والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافي المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الله أكبر. الصلاة والسلام عليكم يا كل الأنبياء. الصلاة والسلام عليكم يا كل الأولياء. الحمد لله رب العالمين خالق السماوات والأرضين. الصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والتين وسيدنا ونبينا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأوليائه علماء أهل سنته أجمعين. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وللآخرة خير لك من الأولى. صدق الله المولانا العظيم وصدق النبي الحبيب الكريم. قال رسول الله صلى الله عليه وسلم ذكر الأنبياء من العبادة وذكر الصالحين كفارة. قال رسول الله صلى الله عليه وسلم لا إيمان لمن لا محبة له. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا وسلموا تسليما. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. زشغش محبت بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع صلوا عليه. و ہر دمے گھر لا جابے جے ہر دمے گھر لا جابے جے روح حضرت فردارون ہر جنت الفردوس میں لا ریب انتم تدخلون. بلغ العلا بکما کشفت دجا بی جمالہ حسنت زمیع خسعالہ صلو علیہ. اے خدا اے برغرارا اے بان سو فیل دم بینو فراکات اے ازبان نو بلغ العلا بكماله كشفت دجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. نظر میں مدینہ ہے بس میرے زندگی زبا فریا رسول اللہ اہی میرے بندگی. رسول خدا سے دل کو سلام کائنا باغ مدینہ سے ایک پھول تو پھلائنا. بلاغ العلا لہی کشفت دجا بی جمالہ
حسنت جميع خصاله صلوا عليه وآله يا رسول الله مجھے سیر عرب منظور ہے اب یا کی زندگی مجھ کو عذاب گور ہے کس طرح مدینے میں پہنچو کس طرح مدینے میں پہنچو بے باتا پیارے نبی ہاتھ خالی اور دربار نبی گو دور ہے بلا گل اولا بکما لکھی کشفت جا بھی جمالی حسنت زمیا صلو علیہ وآلہ اللہم صلی علی سیدنا مولانا محمد والا علی سیدنا مولانا محمد محبت اللہم صلی سیدنا مولانا محمد والا علی سیدنا مولانا ایمن بالا باشر من امر دیال نبیر زمن بالا بیشے سیلو سیدنا ابو بکر صدیق اللہم صلی علی سیدنا مولانا محمد والا علی سیدنا مولانا محمد لا الہ زور زور لا الہ محبت لا الہ حسبی ربی جل اللہ ما فی قلبی غیر اللہ ار نور محمد صلی اللہ لا الہ الا اللہ سبحان اللہ والحمد للہ لا الہ اللہ سنا کن معبود نائی امر نبی سنا کن بندب نائی بولی اللہ سارا معبود نائی امر نبی سنا کن بندب نائی اوئی نبی کے پائتے ہوئیلے اوئی نبی کے پائتے ہوئیلے اولی اللہ رے دویا سوائی لا الہ زور زور لا الہ لا الہ الا اللہ محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم اللہم آمین مبدو اپنے کی آسمان نہ زمین না পাহাড়ে না দরিয়ায় গত জীবনে কত তালাশ করলাম খুঁজে পাইলাম না এই এলাকার আমার মা বোনেরা গো দুনিয়ার ঝামেলা আদায় হয়েছিনি মা দোয়া হইতেছে গো মা আমরার সাথে আল্লাহর দরবারে দুটা হাত বাড়াও না মা মারা গো তোমরা তো গো এই এলাকার নায়রি নয় মা একদিন নতুন বধু হইয়া লাল বেনারসি ফইরা এই এলাকায় ঢুকছিলাম মা আরেকদিন সাদা একান কাপড় পইরা বাহির হইয়া যাইবা জানি না গো মা কোন মা বোনের জন্য জানি গো
আশেপাশে দোকানে সাড়ে তিন হাত কাফনের কাপড় উপস্থিত হইয়া গেছে মা। জানি না গো মা কোন মা বোনের জন্য, জানি গো এই অন্ধকার কৈবরের মাটি ফাঁক হইয়া গেছে মা। চক্ষু বন্ধ কইরা দেখো মা, তোমরার মতো কত মা মেয়ে গো এই এলাকায় সাড়ে তিন হাত মাটির নিচে চাপা পড়া রয়েছে মা। আজকের মোনাজাত তার আর নসিব হইছে না, এই এলাকার আমার ভাই বাবারা রে রাস্তাঘাটে দোকান ভাটে রঙের বাজার মিলাই সবাই, মাহফিলে আসো না ভাই আমরার সাথে আল্লাহর দরবারে দুটা হাত বাড়াইয়া দাও না ভাই। আমার আল্লাহ যদি জিজ্ঞাস করে বন্দারে বেখেস্তের বাগানের আওয়াজ তোর কানে গেছিল, রাস্তাঘাটে দোকান পাটে রঙের বাজার মিলাইস, সেই দিন আমার আল্লাহর জবাব দিতে পারবা না। যেই যেই গানে থাকো ভাই আসো না বেখেস্তের বাগানে, আমরার সাথে আল্লাহর দরবারে দুটা হাত বাড়াইয়া দাও ভাই। আজকে মাহফিলের খাতিরে মিলাদুন্নবীর খাতিরে আমার নূর নবীর মহব্বতের ভাই আল্লাহ আমরার আজকে খালি দিবে না। ডাকলেনি জুড়াইব মন, জুবলেনি গো ঠান্ডা হবে মন, এ না দেখলে দু নয়নে নয়নে গোয়া আল্লাহ করো আল্লাহ জালো তোমার মনে। আদমানা নবীর সনে কইছিলা কথা আরাফাতে নিয়া, মুসা নবীর সনে কইছিলেন কথা তোর পাগারে নিয়া, ওই আমরার শোনেলি কইবা কথা গো আল্লাহ ওই কাবনে ঢুকাই রে আল্লাহ করো আল্লাহ জালো তোমার মনে। আমরার হাবিবের শোনে কইছিলেন কথা মেরা যেতে নিয়া, ওই আমরার শোনে নি কইবানি কথা গো আল্লাহ ওই নামাজে বসাইয়া রে আল্লাহ করো আল্লাহ জালো তোমার মনে। আমার মুর্শিদ কালিয়া ফুনি বলে জীবন গেল বাবিয়া বাবিয়া, দয়াল মুর্শিদ বাবা জালালি বলে জীবন গেল বাবিয়া বাবিয়া, ও এ জীবন সইলা গেছে গো আল্লাহ ওই কান্দিয়া কান্দিয়া রে আল্লাহ করো আল্লাহ জালো তোমার মনে। ও মাবুদ গুনাহ করছি জুলুম করছি সুদ খাইছি ঘুষ খাইছি জিনা করছি দুর্নীতি করছি নফসের প্রতি জুলুম করে রে আল্লাহ নেস্তে নাবুদ হইয়া গেছি, গুনার বোঝা নিয়ে হাত বাড়াইছি আল্লাহ এই জীবনে আমরা আর গুনা করব না। সবাই ডাকবেন আল্লাহ, আল্লাহ আরো জোরে ডাকবেন আল্লাহ, আল্লাহ
আমার সাথে বলেন, আল্লাহ এই জীবনে আমরা নামাজ রোজা ছাড়ব না, আল্লাহ এই জীবনে আমরা মা বাবারে কষ্ট দিব না, আমরার জন্য মায়া লাগালি আমরারে আপনি মাফি দিছেন। এই মজলিসে যারা হাত বাড়াইছে রে আল্লাহ, আমি গুনাগারের সাথে যারা হাত বাড়াইছি কার জানি মানাই, কার জানি দুনিয়াতে আব্বা নাই, এমন হত ভাগ্য আছে মা বাবা দুজন হারাইয়া কান্দে, মরিয়া গি আছে আল্লাহ ও আল্লাহ আমরার মা বাবা মাফ করিয়া দেলারে আল্লাহ কয়বরে রাজা, মাফ করিয়া দেলারে আল্লাহ কয়বরে রাজা, আকাশেতে চন্দ্র সূর্য ও আল্লাহ ঘুরে বারে বারে মা বাবা কয় বরের গেছে না ফিরিবে, আব্বা আব্বা ওই গেছে আল্লাহ ও আল্লাহ আমরারে বালাইয়া আমাদেরকে রাইগা গো গেছে কান্দিবার লাগিয়া, আমাদেরকে রাইগা গো গেছে কান্দিবার লাগিয়া, রাব্বির হামুমা কামার আব্বায়ানি সগীরা, মা বাবা ওই গেছে আল্লাহ ও আল্লাহ অন্ধকার কয়বরে মা বাবারে রাইখেন গই আল্লাহ মায়ার নজরে, মা বাবারে রাইখেন গই আল্লাহ দয়ার নজরে, ও আমার আল্লাহ আমরার মা বাবারে মাফি দিছনি, দাদা দাদি নানা নানির কবর আজাব বন্ধ কর জলি, এলতেজামিয়া কমিটিরে মাফি দিছনি, এই গ্রামের কবর আজাব বন্ধ কর জলি, এলাকাবাসীরে মাফি দিছনি। ইয়াল্লাহ এই মজলিসে যারা হাত বাড়াইছি কার জানি কোন আশা কোন নিয়ত কইরা হাত বাড়াইছে রে আল্লাহ, আল্লাহ প্রত্যেকের মনের নেক নেক আশা পূরণ করে দাও, আল্লাহ এই মজলিসে যারা হাত বাড়াইছে আমাদের মতো গুনাগার আসমানের নিচে জমিনের উপরে নাই, এমন গুনা করছি রে মা বাবা জানে না, এমন গুনা করছি স্ত্রী সন্তান জানে না, আল্লাহ মাফ চাইতে লজ্জা লাগে, আমরা জানি তোমার নাম রহমান আমরা গুনাগার, ওরে ভাবনা করলে মাফ করবা কি তক্তে তুমি বসিয়া, মাফ না করলে রহমানই নাম যাবে তোমার মুসিয়া, আমরার কি আর সাধ্য আছে তোর কাছে হাত পাতিবার, পাপির আছে ক্ষমা চাইতে তোমার কাছে অধিকার, আল্লাহ প্রত্যেকের জীবনের গুনাহ কথা মাফ করে দাও, আল্লাহ যারা বিমারে আছে বিমার সাফা করে দাও,
আল্লাহ ক্যান্সারের মতো, এইডসের মতো, ডায়াবেটিস, প্যারালাইসিস, হার্ট স্ট্রোক, মহামারী, ডেঙ্গুর মতো রোগ আমাদেরকে দিয়েন না, আমাদের প্রত্যেকের গরিবি আপনি দূর করে দেন। আল্লাহ ফতেঘাটে যানবাহনে আগুন ফানি অ্যাক্সিডেন্টে মরণ দিয়েন না। আল্লাহ মানুষের কাছে বেজ্জিতি করিয়েন না, মান ইজ্জত সম্মান দিছেন আরো বাড়াইয়া দেন। মাবুদ আজকের ইন্তেজামিয়া কমিটি অনেক টাকা পয়সা খরচ করে ভালাইছে আজকের মাহফিলের, যদি তুমি কবুল না করো, তোমার বন্ধু যদি কবুল না করে, টাকা পয়সা খরচ করার কোনো মানে হয় না রে আল্লাহ। আজকের ইন্তেজামিয়া কমিটি রে আমি কি দিতাম, আমার কাছে কিছু নাই, আমার হাবিবের খাতিরে, আহলে বায়াতের খাতিরে আজকে তাদের মনের আশা পূরণ কইরা দাও আল্লাহ। জিনারি সালে সোয়াবের মাহফিল, আল্লাহ ওনার কবরটার সাথে আমার নূর নবী রওজা মোবারকের সূরা করে দাও আল্লাহ। অন্দর মহলে আমার মা বোনের হাত বাড়াইলেন আল্লাহ, আমার মা বোনদেরকে আবেদা তায়রা সালেয়া মা রাবিয়া বসির মতো ওলি বানাইয়া দেন আল্লাহ। প্রত্যেকের পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার ব্যবস্থা করে দেন আল্লাহ। আমার সাথে আমার সফর সঙ্গী যারা এসেছে মাইনুল বিল্লাল মুজাহিদ আলামিন আল্লাহ, আল্লাহ আমার সফর সঙ্গী দেশে থাকুক বিদেশে থাকুক আল্লাহ তাদের জন্য দোয়া করি, তাদের প্রতি তুমি রহমত বরকত দান করে দাও। আমি গুনাগার, বহু দূর থেকে এসেছি রে মাবুদ, আমি না খান্দা না লায়েক, আমার এলেম নাই, কালাম নাই, নাই নাই কিছু নাই রে মাবুদ, আমি গুনাগার তুচ্ছ মানুষ আল্লাহ, অনেক দূরে এসেছি তোমার হাবিবের গোলামি করার জন্য, আমার মুখ দিয়া এমন দুই চারটা কথা বের করে দাও যেই কথা শুনলে তোমার বান্দা বান্দির ইমান আকিদা দুরস্ত হইয়া যায়, এমন কথা বের করে দিও না যেই কথা শুনলে বান্দা বান্দি গুমরা হইয়া যায়। আয় মক্কা মদিনার মানুষ, যখন আমার নবীর কথা স্মরণ হয় একটা দুমুর দিয়া সোনার মদিনায় যায়, আমরা তো কপাল ফোড়া হইলাম, জীবনে আমার নবী দেখলাম না, ও আমার আল্লাহ আমরার মন তো নবী দেখতে চায়। আল্লাহ আমার ভাই মতির দোয়া চাইছে, ওনাকে আপনি কবুল করে নেন। আজকে যারা এই সংগঠনের ছেলের আল্লাহ যারা খাটাখাটি করছে, টাকা পয়সা দিছে, শ্রম দিছে, অর্থ দিছে, প্রত্যেকের আলীর মতো মুজাহিদ, হামদালার মতো প্রেমিক, ওয়াসকুরুনির মতো ফাগল বানাইয়া দাও, প্রত্যেকের আমার নবীর কদমে দিলাম, আল্লাহ আপনি আমার নবীর কদমের মহব্বত আপনি কবুল করে নেন। আমরা যে দিন মতির বিশ্বাস শুয়ে যাইব, আমাদের জবানে ফরে দিন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতু নিয়া আলাইকুম, সালামু নিয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতু নিয়া সালামু নিয়া হাবিবাল্লাহ আলাইকুম, মুহাম্মদ মুস্তাফা নুরু নালানুর হাবিবকি রিয়া নুরুন আলা নুর, সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম হাবিবাল্লাহ আলাইকুম। উপস্থিত ঐতিহ্যবাহী এটা কোন গ্রাম? হামুয়া গ্রাম, জহির জাহির মিয়া সাহেবের বাড়ি সংলগ্ন মরহুম আব্দুর রশিদ সাহেবের 15তম বার্ষিক ইসালে সোয়াব মাহফিলের যিনি সম্মানিত সভাপতি সাহেব, আশিক রসুল, আশিকা উলিয়া, হযরত মাওলানা ওহিদুজ্জামান আল কাদেরী সাহেব, সভাপতি আহলে সুন্নাত ওয়াল জামাত কলিমনগর আঞ্চলিক শাখা, উনি আছেন সভাপতি সাহেব, গেছে গা আচ্ছা, প্রধান অতিথি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হযরত আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সুন্নাল কাদেরী, কিছুক্ষণ আগে যিনি নূরানী আলোচনা করেছেন আমার বন্ধুবর, আল্লাহ যেন ওনাকে হায়াতের মধ্যে সুস্থতার সহিত নেক হায়াত দান করে, সবলি আমিন। বিশেষ অতিথি হযরত মাওলানা হাফেজ কারী মুজাহিদ আহমদ মানিক সাহেব, হযরত মাওলানা
ফেরদৌস আহমেদ চৌধুরী, আমন্ত্রিত অতিথিবৃন্দ, মুয়াজ্জেজ মোহতারাম, শ্রদ্ধেয় উলামায়ে কেরাম, বিশেষ করে ফর্দার অন্তর আড়ালে ফর্দানিশীন আমার মা আমার বোনেরা, বেহেস্তের বাগানে নবী প্রেমিক অলি প্রেমিক দূর দূরাজ হইতে আগত আশেকান যা কেরান মোহেব্বান, স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার শিক্ষিত সমাজ ভদ্র সমাজ, সিএনজি চালক রিক্সা চালক অটো চালক বিভিন্ন ফেসাজীবী, বিশেষ করে কোচিকা সারা নজন বন্ধুরা, দাড়ি ফাঁকনা আমার মুরব্বী আব্বারা, প্রত্যেকে একবার মহাব্বতে বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একটু আস্তে আস্তে বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কি শুকর আদায় করলাম কার আল্লাহ, কথা একটু জোরে কন আল্লাহ, আমার আল্লাহ কি ছোট না বড়? বড়। আরো জোরে কন আল্লাহ। তো যিনি বড় কেমন বড়? আমরা মাহফিলের ফ্যান্ডেলের মতো বড়? জি না। বাংলাদেশের মতো বড়? জি না। তো কেমন বড়? বলে হুজুর এই বড়ের কোনো তুলনা নাই। জোরে কন, এই বড়ের কোনো তুলনা নাই। তো যিনি তুলনাহীন বড়, ইনার আওয়াজটা হইতেব তুলনাহীন বড়। জি। মা কথা কর না কা। তাহলে উচ্চ আওয়াজে শুক্রাতান, উচ্চ আওয়াজে মহাব্বাতান বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আরো জোরে জোরে বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা বা, আমি কি আলোচনা করতাম না? জি। এখনো তো 9টা বাজে বা, মাহফিল তো এমন টাইমে শুরু হয় না। জি জি জি। আপনারা মাহফিল শেষ করে দিলেন, আমার কিছু করার নাই, আমি বেশি মানুষ আমার লাগে না বা, আমার একজন হলে সারে, কথা বলছি এক দুইজনে তো বেহেস্তি মানুষ। জি জি জি। তো আমি আপনারা যদি বলেন আমি আলোচনা করব, আপনারা যদি বলেন না হুজুর আলোচনার দরকার নাই, মুনাজাত দিছেন মাহফিল শেষ, তাহলে আমি চলে যাব, কোনো অসুবিধা নাই। জি। এখন আপনারা কি করো? জি না, আমি আলোচনা করবো নি। জি জি, বয়ান রাখেন। তো আমি যদি আলোচনা করতে হয় আমার দুই তিনটা শর্ত আছে, যেহেতু মাহফিল ভাঙা ভাঙা পরিস্থিতি, আমার দুইটা শর্ত আছে, আমি কি বলবো? জি বলেন। এক নম্বর, আপনারা কেউ বাইরে থাকবেন না, দূরে থাকবেন, আমার কাছে আসেন, যদি একটা লোক দূরে থাকে আমি আলোচনা করতাম, আমার কাছে সবাই আসেন। জি, সবাই একটু কষ্ট করেন, আমার কাছে এসে বসে। শুনেন, আমি আপনাদের একটা কথা বলি, যদি আপনারা দূরে থাকেন আমি আলোচনা করতে পারতাম না, আমার লোক দ্বিতীয় নাম্বার শর্ত হলো আমার লোক আপনারা কথা কইতেইব। কথা কইবেন নিও। আপনার তো জবান আসেনি। দিছে কে? আল্লাহর জন্য একটু জবান খুলবেন নি। আব্বারা আমার, বন্ধুরা আমার, ফর্দার অন্তরালে আমার মারা, আমি দীপ্তহীন কণ্ঠে বলি, প্রখর নয় অহংকার নয়, আমি বলি যারা চলে গেছে তাদের সাথে আমার কোনো দুশ্মনী নাই। তোমার কথা কর না কেন? আমার হয়তো চেনে না, ছোটখাটো মানুষ, এই জন্য আমি ছোটখাটো, আমি আয়াত নিছি একটা ছোটখাটো, কথাও কইব ছোটখাটো, তবে কথাগুলোর মর্ম অনেক বড় আলহামদুলিল্লাহ। তো যারা দূরে আছেন, যারা আসতে পারেন না, এবার সইলা গেছেন, খোদা কি কসম কালকে সকালে বুকে হাত দিয়া কইবেন যে আমরা মিস করছি। আমরা কি করছি? মিস করছি বলবেন, যারা সইলা গেছে তারা বলবেন যে আমরা মিস করছি আলহামদুলিল্লাহ। কর আপনার দোয়া আমার মুর্শিদের দয়ায় আমি যেন দুই চারটা কথা বলতে পারি, যে কথা আপনাদের ইমান এবং আখলাক আমলের জন্য আকিদার জন্য গুরুত্বপূর্ণ, আমি যেন বলতে পারি, সবাই বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এবার বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ। আব্বার আমার, তাহলে এই মাহফিলের বাগান এত সুন্দর করে সাজাইলেন, অনেক টাকা খরচ হয়েছে, মা কথা কয় না কা? যদি মাহফিলটা কবুল না হয় তাহলে এই সাজানো গোছানো খরচের কোনো দাম নাই, মা কথা কয় না কা? জি নাই। আর যদি মাহফিল কবুল হয়, সাজানো গোছানো না থাকলেও মানুষ দর্জন থাকলো, যদি মাহফিলটা কবুল হয় তাহলে আমরা হাসরে মুক্তি ভাবো কি ভাবো না? ভাবো। এবার এখন আমরা নাজাত চাই কি চাই না? চাই। এবার এখানে কি নাজাতের জন্য আসছেন নাকি জাহান্নামে যাওয়ার জন্য আসছেন? নাজাত পাওয়ার জন্য। এখন আপনাকে বাপ সাপ দেখলে মনে হয় মাহফিলটা মনে একটা কেমন জানি একটা, কেমন জানি একটা। আর মিয়া দাম সবারই আছে, শুনেন
রিক্সাওয়ালাকে মর্যাদা দিবেন, সেও মানুষ। আমার কথা কয় না, যে রিক্সাওয়ালার রিক্সাওয়ালা হিসেবে মর্যাদা দিতে মানুষ না, রিক্সাওয়ালাকে মর্যাদা দিতে হবে সে মানুষ। আমার কথা কয় না, যার যার সম্মান অনুযায়ী তাকে মর্যাদা দিতে হবে, এটা আমার আমার নবীজির আদেশ, আমার নবীজির সুন্নাত। কথা কথা ঠিক কিনা? তো বা আমি আলোচনা শুরু করব, তার আগে আপনারা বলেন, আপনারা কি আমার আলোচনা শুনবেন নি? আলহামদুলিল্লাহ। কি শুনবেন নি বা? আলহামদুলিল্লাহ। আমি আপনাদের এলাকায় আসলে কম আসি বা, ওই নিজের এলাকায় সময় দিতে পারি না, কথা বুঝছেন? দূর দূরান্তে আমি কম যাই, খুবই কম যাই, আমার এলাকা আমি বেশি প্রোগ্রাম করি। তো বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়াতে আসা হয়, আলহামদুলিল্লাহ তাইরিসা বুজুরের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, এমন কোনো থানা নাই, এমন কোনো গ্রাম নাই জালালির কদম ফড়ে নাই, আলহামদুলিল্লাহ করে। আমার প্রায় 1000 উপরে আলোচনা ইউটিউবে আছে, তবে আজকে 2 বছর ইউটিউবে দেওয়া বন্ধ, আমি নিষেধ করছি, এই জন্য দেই না। আমি কি বাবুর, আমি ছোটোখাটো মানুষ, এত বড় মানুষ তো না, এত বেশি প্রচারের আমার দরকার নাই, এই জন্য আজকে 2 বছর আমার মাহফিল ইউটিউবে নাই। আমি গত বছর প্রায় 300 মাহফিল করছি, এই 3-4 মাহফিল তারা চুরি করে সারছে, তাকে পানিশমেন্ট দিছি, এই জন্য আমার মাহফিল আমি ইউটিউবে এখন দেই না, নিষেধ আমার, এই জন্য হতে এখন পান না। কিন্তু পুরান মাহফিল 15 সাল 13 সাল 16 সাল 17 সাল পর্যন্ত মাহফিল, অসংখ্য মাহফিল আছে, হাজার হাজার মানুষ কেঁদে কেঁদে ফোন দেয় যে জালালি সাহেব আপনার আলোচনা শুনে সত্যিকারের আশেকের আসল হয়েছি। তো যাক, আমি আজকে এমন কিছু কথাবার্তা বলবো যা আপনাকে ইমান আকিদার জন্য দরকার, অতীব দরকার। আল্লাহ যেন আমার মুখে দিয়ে সে কথাগুলো বের করে বলেন, আমিন। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলে সাইয়েদনা নবী, আমরার শিরোমণি নবী, আমরার জানের জান। কথা কন ঠিক কিনা? নবীজির ভালোবাসেননি কি বাসেননি? এটা কি মুখে মুখে না অন্তরে? অন্তরে। যাদের অন্তরে নবীর ভালোবাসা আছে রে, আল্লাহর কসম তার জন্য 7টা জাহান্নাম হারাম। তাহলে নবীর ভালোবাসার দরকার আসেনি? আছে। কোরআন সুন্নায় আঙ্গিত আসেনি? আছে। বেলে জালালি সাহেব ও সুন্নি উলামায়ে কারাম, আপনারা শুধু নবী নবী করেন, ফাইসিন কি মিয়া সাহেব নবী নবী করেন, আমি বলবো বাজান অন্তরের চক্ষু যদি থাকে, আপনার হইতে পারে চোখ 2টা, সুন্নি ওলামায় কারামের চোখ হলো 7টা, কয়টা? ওরে চর্ম চক্ষু বন্ধ করে অন্তর চক্ষু দাও না খোলে, সুন্নিরা কেন নবী নবী করে তার হাকিকত জানার দরকার আছেনি? আছে। আমি বলবো বাজানো, সুন্নিরা তো বেকল না, সুন্নিরা ইমানদার, সুন্নিদের আকল আছে, সুন্নিদের চোখ খোলা, সুন্নিরা কানা না, তারা চোখ খুলে খুলে দেখে যে সুন্নিরা নবীর পাগল, আমার আল্লাহ এসে নবীর পাগল। এবার বলেন আল্লাহ কার পাগল? নবীর পাগল। বেলে জালালি সাহেব আল্লাহ নবীর পাগল, এটা কেমন কথা কইলেন? আমার আল্লাহ যুগে যুগে মানব জাতিকে হেদায়েতের জন্য নবী রাসূল পাঠাইছে, 1,24,000 বেশকম, 2,36,000 প্রথম নবীর নাম আদাম আনা নবী, আমার আল্লাহ যারে লকব দিলেন আদাম ও সাফিউল্লাহ, কথা কন ঠিক কি নাম? ও মৌলবি সাহেব আপনার তাফসির খুলেন, তাহকিক করেন, আদাম আনা নবীর তাহকিক যদি করেন, আদাম ও সাফিউল্লাহ অর্থ যদি করেন, আদম নবী কার পাগল? আল্লাহ। জোরে কর না আল্লাহ। ইব্রাহিম নবী কার পাগল? ইব্রাহিম নবীর লকব হলো খলিলুল্লাহ, খলিলুল্লাহর তাহকিক যদি কর মুসলমান, খলিলুল্লাহ আল্লাহর পাগল, নাজিউল্লাহ আল্লাহর পাগল, রুহুল্লাহ আল্লাহর পাগল, খলিফাতুল্লাহ আল্লাহর পাগল, জবিউল্লাহ আল্লাহর পাগল, কথা কন ঠিক কিনা? ভাইও
আমার আল্লাহ ডাক দিয়া কয় বন্ধু আপনি তো খলিলুল্লাহ নয়, আপনি তো শফিউল্লাহ নয়, আপনি তো নাজিউল্লাহ নয়, আপনি তো রুহুল্লাহ নয়, আমি আল্লাহ আপনারে বানাইছি হাবিবুল্লাহ। ওরা এমন একজন লাইলি আছে ববে মজনু স্বয়ং পাক আল্লাহ, এমন একজন লাইলি আছে ববে মজনু স্বয়ং পাক আল্লাহ। তোমরা কি গো নাম জানো তার? জানেননি? তোমরা কি গো নাম জানো তার? মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে জোরে এখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দালালি সাহেব, আপনারা কেন শুধু নবী লইয়া পাগল হইছেন? তাহলে নবী লইয়া পাগল হওয়া এটা আল্লাহ পাকের সুন্নাত। আল্লাহু আকবার। এরে যেই নবীরে আল্লাহ ভালোবাসে সুন্নিরা সেই নবীর পাগল। বেলে দালালি সাহেব, আমি তো মুসলমান, আমি তো নামাজ পড়ি, আমি তো রোজা করি, আমি তো হজ করি, আমি যাকাত দেই, আমি মা বাবার খেদমত করি, আমি সুদ খাই না, আমি ঘুষ খাই না, আমি আমলদার মুসল্লি। আবার নবীর প্রেম এটা এমন কি জিনিস আমি তো বুঝি না, আমি তো মুসলমান, আমি নামাজ বুঝি, আমি রোজা বুঝি, আমি হজ বুঝি, আমি যাকাত বুঝি, আমি নবীর মহব্বত আবার কি এটা তো বুঝি না। আমি বলবো ভাইও, নামাজ বুঝার নাম ইমান না, রোজা বুঝার নাম ইমান না, হজ বুঝার নাম ইমান না, যাকাত বুঝার নাম ইমান না, মা বাবার খেদমত বুঝার নাম ইমান না, সুদ না খাওয়ার নাম ইমান না, ঘুষ না খাওয়ার নাম ইমান না, পরের মাথায় বাড়ি দেওয়ার নাম ইমান না, আমার নবী প্রেম বুঝার নাম ইমান। আমার আল্লাহ কয় নাই নামাজের দাম, নাই রোজার দাম রে, নাই হজের দাম, নাই যাকাতের নাম, নাই খেদমতের নাম, না পিতা মাতার খেদমতের নাম, নাই কুরআন তালাওয়াতের দাম। আমার আল্লাহ কয় কোনো কিছুর দাম নাই যদি আমার নবী নাই। নামাজের দাম নাই, রোজার দাম নাই, হজের দাম নাই। একটা হিন্দু লোক যদি মা বাবার খেদমত করতে করতে কিয়ামত পর্যন্ত করে, এই লোকটা কি নাজাত হইব? নি জোরে কর না। মা বাবার খেদমতের দাম নাই যদি আমার নবী নাই। আল্লাহু আমার আল্লাহ কয় লাইসাল বিররা আনতু আল্লু উজুহাকুম কিবলাল মাশরিক ওয়াল মাগরিব। সুবহানাল্লাহ। সাইফুর বদিকে ফিরে পড়ো, সাইফচুম দিকে ফিরে ফড়ো, সাই দাঁড়াইয়া ফড়ো, বৈশা ফড়ো, কিঞ্চিত পরিমাণ নামাজে সোয়াব নাই। নাই রে নাই রে নাই, কিঞ্চিত পরিমাণ সোয়াব নাই। ওয়ালা কিন্নাল বিরহমান আমানা যদি আমার নবীর প্রেম নাই। এখন নামাজ বুঝলেন মৌলবী সাহেব, রোজা বুঝলেন মৌলবী সাহেব, নবী বুঝলেন না। বেলে জালালি সাহেব, আপনারা শুধু নবী নবী করেন, আমরা কেন নবী নবী করি? আমাদের জায়গায় যদি তুমি থাকতারে বাবা, আল্লাহর কসম কিয়ামত পর্যন্ত যদি একটা লোক নামাজ পড়ে তাকে ইমানদার বলা যাবে না। কারণ শিয়ারাও নামাজ পড়ে, কাদিয়ানিরাও নামাজ পড়ে, কথা কন ঠিক কি না? আগে ইমান, আগে কি ইমান? আরো জোরে কন ইমান। নামাজের নাম ইমান না। ও জালালি সাহেব, নামাজের কি নাম? নামাজের নাম ইবাদত। চুপ করি থান। নামাজের কি নাম? রোজার নাম কথা বলেন, রোজার নাম, হজের নাম। ওরে হজ করিতে যাইয়া তুই খরচ করলি টাকা, এই টাকা গরিবকে দিলে গরিব আর থাকে কেটা? ও তোর নিজের ধন খায় ফরে, দেশের লোক না খাইয়া মরে। এসব কথা কইতে গেলে জালালি আর দাওয়াত পাবি না। সুদ খাইলে হজ হবে না, ও মনে বুঝো না, ঘুষ খাইলে নামাজ হবে না, ঠিক না? আমরা বহু দেখছি নিজের মা ভিক্ষা করে, খেতে পারে তাইরে করে না, দেখো কথা বুঝার চেষ্টা করেন আপনারা সবাই। নাম করার দরকার না না। আরে নাচছে তো না, যে মূল্যবান কথা কইতে পারেন। তাইরি সাহেব আমাদের অহংকার, তাইরি সাহেব আমাদের অহংকার। আলহামদুলিল্লাহ কর, জোরে কর, লক্ষ লক্ষ যুবক সুন্নি হচ্ছে। আমি প্রত্যেক মাহফিলে দোয়া করি, আল্লাহর কসম দোয়া করি, আমাদের দুইজনের মধ্যে যে কি সম্পর্ক আপনারা জানেন না।
ওরে মিয়া দেখলে তারে সিনা যায় বাবা সেজার আল্লাহ গায় যার আছে বাবা সেজার আজকে মাহফিলে যারা আছে সবাই কি ব্যস্ত দেব নাকি জি জি না ব্যস্ত তো সুজানো যতগুলা মানুষ ছিল 90% লোকের অজু ছিল না ওমা কথা কই না জি 99% লোক এশার নামাজ পড়ে নাই জি ওমা কথা কই না জি তো লাভ হইব কি ওয়াজ নসিহত এত সোজা জিনিস না তবে আমি দোয়া করি আল্লাহ যেন তাইরি হুজুরের হায়াতের মধ্যে বরকত দেয় আমিন তোমরা কমাইতে চাও তাইরি কমাইতে আইতা না উড়াইছে কে আল্লাহ আরো জোরে কর আল্লাহ ও খোদা লাগে আম করে উড়াও মা কথা কর না কা আসলে আমিও জানি না যে তাইরি হুজুর আছে তাইরি হুজুর জানা না যে আমি আছি জি জি তুমি তো কইলো এবারে আমারে কইছে না কইছে আমি কোনো কইতে পারতাম না আমি জানি যে এসার পর আমার মাইক দিলে আর কে আছে জানি আমি খোঁজও নেই নাই হুজুরও জানে না কথা বুঝিনি নারে একটা সিস্টেম করতাম আমরা যেভাবে মাহফিলটা সুন্দর হয় আমি তো অনেক দূরের মানুষ বাবা আমি দুইটা বাজারে রওনা দিছি আপনাকে এখানে কয়টা বাজে আসছি না আরো পরে আটটার একটু আগে দিয়ে আসছি কথা বুঝিনি অনেক দূরের মানুষ তো আমার এই আশা তখন সার্থক হবে যদি কালকে একটা লোক কয় লোক একটা লোক যদি আমি নবী বুঝি তাহলে আমার জীবন সার্থক এত মানুষ দিয়ে আমি কি করবো মি আগামো নাকি মি এত মানুষের আমার দরকার নাই তো মানুষ আমার দরকার হলো একজন কয়জন একজন তো আলহামদুলিল্লাহ আমরা তার মধ্যে অসংখ্য মানুষ মি আল্লাহু আকবার সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম তাহলে জালালি সাহেব নামাজের নাম ইমান না আমল কি কি আপনারা সবাই বলেন রোজার নাম হজের নাম জাকাতের নাম ফর্দার নাম ডিলার নাম দাড়ি টুপি মেসোয়াকের নাম মা বাবার খেদমতের নাম কোরআন তালাওয়াতের নাম আমার নবী বুজার নাম ইমান আমার নবীকে চিনা দেখা ভালোবাসার নাম জোরে কন আরো জোরে কন গভীর মনোযোগ এবারে এই নবীরে ভালোবাসলে কিছু জ্বালা আছে কি আছে আরো জোরে কন বুড়িগা জয়কা যা লয় কাল্লা প্রেমের জ্বালা দুনিয়াতে যদি কোনো মানুষ কোনো ছেড়ায় সেরিকে ভালোবাসে কলঙ্ক হয়নি এই প্রেমের জ্বালা আসেনি তো আমার নবীরে ভালোবাসলো কিছু জ্বালা আছে আসেনি আমার নবীরে ভালোবাসলে জ্বালা এক নম্বরে আপনি বেদাতি হইবেন কি হইবেন আমরা কই বেদাতি মৌলবি কয়নি আমার কথা কর না আমার নবীর নূর মুবারক মাইলে কয় শেরে কি লম্বা চুল রাখি নবীর আদর্শ নবীর প্রেমের মালা গলায় নিসি কয় ভণ্ড আমার কথা কর না কেন ওরে লোকে আমায় বলে রে মন্দ ওরে জালালির কাছে লাগে আনন্দ ওরে লোকে আমায় বলে রে মন্দ আমার কাছে লাগে আনন্দ আমার মন জানে আমি জানি আমার মন জানে নবীজি বানাইল রে কলঙ্কিনী মুর্শিদে বানাইল রে উদাসিনী আমরা নবীর প্রেমে উদাসী আমরা নবীর প্রেমে নবীজি বানাইল রে কলঙ্কিনী এবার আপনি মাজারে যাইবেন মাজার ফুজা না মাজার জিয়ারত করবেন আপনারা কব মাজার ফুজারি কবর ফুজারি ফির ফুজারি কয়নি আমরা একজনে একজনকে মানি ইনি ফির ইনাকে আমরা সম্মান করি বাবা বলি আমরা বাবা বললে দোষ আমরা ফির বললে দোষ তারা মানলে কোনো দোষ নাই গভীর মনোযোগ ও দুনিয়ার মুসলমান
এমন একটা প্রেক্ষাপটে আমরা আইসা গেছি, আমার নবীজি রাহমাতাল লিল আলামিন আজ হতে 1400-1450 বছর আগে ঘোষণা দিছে, উম্মত রে এমন একটা জমানা আসবে আগুনের কয়লা হাতে রাখা সম্ভব হবে লেকিন ঈমান রাখা যাবে না। কথা কোন ঠিক কি না? আমরা ওই প্রেক্ষাপটে এখন তো নামাজই ভাইবেন, কি ভাইবেন? কথা কর না, কথা না করে নামি যা মগুই মিয়া, আমি শর্ত দিছি কথা করলাম, কথা না করবে না কিছু করতে আমি সোজা নামি, কিন্তু হালের মানুষ আমরা গরম মানুষ, জ্বালালে বান উইদাউট ফায়ার, যদি আগুন ছাড়া জ্বালায় কথা কর লাগে, কথা না করলে সোজা নামি যা মগুই মিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা তাহলে এটা মনে রাখতে হবে, সবকিছুর মূল, সবকিছুর মূল আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। ইমানের জান, নামাজের জান, রোজার জান, ইসলামের জান, আকীদার জান, হজের জান, মা বাবার খেদমতের জান, বন্দিগির জান আমার সরকারে দু জাহান। কথা কোন ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত না আপনি আমার নবীকে ভালো না বাসবেন মন দিয়া প্রাণ দিয়া, ততক্ষণ পর্যন্ত আপনি ইমানদার হইতে জোরে কোন নামাজ দিয়া কোনো কাম হবে না। আমার নবী কইছে নামাজের সংখ্যা বাড়ি যাইব, আপনি বুড়ে বুড়ে নামাজি ভাইবেন, দাঁড়িওয়ালা ভাইবেন, টুপিওয়ালা ভাইবেন, ফাঁকড়িওয়ালা ভাইবেন, জুব্বাওয়ালা ভাইবেন, কোরআন তালাওয়াত করানোওয়ালা ভাইবেন, লেকিন ইমানদার পাওয়া যাবে না। ইমান এত সোজা নয় রে। ও ইমানদার মুসলমান হামুয়া হামুয়া গ্রাম আমার নবী প্রেমিক অলি প্রেমিক, তোমাদের কপাল সার্থক, তোমাদের কপাল ধন্য, কারণ তোমরা আমার নবীর পাগল। আল্লাহু আকবার। তোমরা হইতে পারো এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, আর ওয়াক্ত পড়ো কিছু কাদায় হয়, লেকিন তোমাদের মুখ দিয়ে আমার নবীর ছানে কোনো বিয়াদবিমূলক কথা আসে না। হইতে পারে আমরা নামাজ একটু কম পড়ি, তবে নামাজের দরকার জোরে কর। আরে নামাজের দরকার কেন নাই? দেখো আমার আল্লাহ তোরে কত ভালোবাসে, কত মায়া করে, কত মহব্বত করে, বান্দা বানাইছে। আল্লাহর কসম, জাতের কসম, সিফাতের কসম, আমার আল্লাহর সাইতে তোরে কেউ বেশি ভালোবাসে না। আমি মনে করি মা ভালোবাসে, আমি মনে করি বাবা ভালোবাসে না, উদা উদা আমার আল্লাহর সাইতে আপন বন্দাকে কেউ বেশি ভালোবাসে না। দেখেন প্রমাণ, একটা ছেলে যদি এক মাস মার কথা না শোনে মা খুশি, মার কথা শোনে না ছেলে মা খুশি, 15 দিন যদি আব্বার কথা না শুনে আব্বা খুশি, আব্বা আম্মা ডাক দিয়া কইব ভূত্রে ভূত আমার ঘরে তোমার জায়গা নাই, কইব নি কি কথা না শুনলে। তো ছেলে যদি বংশগত হয় চুপ করে থাকবো, যদি আবংশ কুবংশের হয় কইব বুড়িয়া তোমার জায়গা নাই, আমার কথা কয় না, কথা ঠিক আছে। তাহলে মিলাইয়া নেন, 15 দিনে আব্বা বেজার, এক মাসে আম্মা বেজার, তোমার তো বয়স 60 বছর হইয়া গেছে রে বান্দা, আমার আল্লাহ আজ অবধি তোমার প্রতি বেজার হইছে না। আল্লাহু আকবার। রিজিকের মালিক কে? 15 দিনে আব্বা কয় আমার ঘরে খানা নাই, এক মাসে আব্বা কয় আমার ঘরে রিজিক নাই, 60 বছরে আমার আল্লাহ আইজ একদিন বলে নাই তোর রিজিক বন্ধ। ইয়াহান্নান ও মান্নান নাম তোমার আল্লাহ, আমার আল্লাহ কত ভালোবাসে দেখো। আজকে যারা ফজরের নামাজ পড়ছো না, অধিকাংশ লোক পড়ো, 10% লোকে পড়ছে কিনা সন্দেহ আছে নানারকম। এবারে দেখেন আমি কিন্তু আলোচনার দিকে যাই না, আমি আয়াতে কারি মানেছি, আমরা
সজাগ আছেন নি? অন্তরের কান খুলি দেন, এ কান অন্তরের একটা কান আছে, অন্তরের কান খুলি দেন, দেখবেন কালকে সকালে খোদার কসম সাধু কানে বই করবেন যে ওয়া শুনছি তার আলিত্য। এ কথা না কইলে আমার জীবন আইন কিন্তু আমি আবু আমি কড়ার চুমুক কথা শোনা মনে করেন ইনশাল্লাহ, যে কথাগুলা এই বর্তমান সমাজে ইমান আকিদার জন্য দরকার। তো যারা ফজর ফড় নাই তারা অন্যায় করছো কার কাছে? জোরে কর আল্লাহর কাছে। আল্লাহ চাইলে মাপ দিতেও পারে না, এটা ইখতিয়ার কার? আল্লাহ। আমরা জানি খোদা তোর নাম রহমান, কি নাম? এবার রহমানে কি কয় দেখেন। আরে মানুষ আপনারা নীরবতা পালন করেন তাহলে বুঝবেন আমার কথা, কোনো কথা বলেন না। এবারে দুইজন কান্দে ছিল নি, কথা কন নামে আছে, এখন আসেনি, মরার আগ পর্যন্ত থাকবে নি। ওরা দুই কান্দে যে ছিল তোমার দুইজন পাহারা, আজ তোমার একলা তুইয়া পালাইছে তাহারা। দিন কি তোমার মাবুদ কি বা, দিন কি তোমার মাবুদ কে বা, জবানে তাই বলো ও বলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। এবারে আমি জ্ঞানী গুণীর কাছে জানতে চাই এই দুইজনের নাম কি? মা কমন কেন কি মন কেন নেকি কি আপনারা কি মাহফিলে না কবরে? আপনারা কি মাহফিলে না কবরে? কে কে কবরে একটু হাত তোলেন দেখি। আপনারা কি মাহফিলে না কবরে? তো মুন কান নকির তো আসবে কবরে, তো আপনি যে কইলেন দুই কান্দে মুন কান নকির। মুসলমান এটা জানে না, কান দেখে থাই এটা জানে না। সবাই বলেন কি নাম? আরো জোরে বলেন, কিচ্ছু জানে না রে। আন্দোলন সরে সরে যাওয়ার লাগবে, আমি কোরআন হাদিস কি আলোচনা করবো? আপনারা তো আলিফ বাতাই আরেন না। আরে মিয়া কেরামান কাতিবিল নামে কোন ফেরেশতা আল্লাহ বানায় নাই। আচ্ছা এই যে কেরামান কাতিবিন বললেন, এটা কি আপনারা কথা না হুজুরগো মুখে শুনছেন? জোরে কর না, তাহলে হুজুরেরাই তো জানে না যে একজনে কইলেন মুনকার নকির, যাক বাদ দিলাম এটা তার কবর না, মুনকার নকির আসবে কবরে। এবারে বললেন সবাই বললেন কেরামান কাতিবিন, এ কেরামান কাতিবিন নামে কোনো ফেরেশতা তো নাই। আমা কি কথা কন ও হুজুর, আমরা হুজুরের কাছে শুনছি, মৌলবী সাহেবের কাছে শুনছি, আমি বলবো তোমার মৌলবী সাহেব জানে না, তোমার হুজুর জানে না। কারণ আল্লাহ কইতেছে কি তোমার মৌলভী কয় কি? কোরআন হাদিস ইজমা কিয়াস উসুল বালাগাত আওতাত নহুত হেকমত মান্তেক ফাসাহাত সরফ সৈদ্দ এলেম বুঝলে ওয়াজ করতে পারবে না, ওয়াজ এত সোজা না, আর ওয়াজ শুনতে কিছু এলেম লাগবে। আমি বলবো তোমার মৌলভী জানে না, তোমার আলেম জানে না, তোমার হিসাবে জানে না। কারণ একটা লোকের কাছে আমি শুনি নাই। সবাই বললেন কেরামান কাতিবিন, আমার আল্লাহ কোরআনে বলতেছে কেরামান কাতিবিন নামে কোনো ফেরেশতাই তো নাই। এতগুনা মানুষ, এত বছরের বয়স্ক মানুষ কানে কি আছে এটা জানেন না, তো আপনারা কি ওয়া শোনেন? এত বড় ফ্যান্ডেল, এত টাকা খরচ, লাভ কি? এ সামান্য একটা জিনিস জানেন না। আমি কি কইতাম? তাহলে আজকে একটা জিনিস জানেন যে কেরামান কাতিবিন নামে কোনো ফেরেশতা নাই। তো হুজুর কি আছে? কাঁধে তো আছে, কথা কয় না, খারাপ লাগতেছে আপনাকে? আরে বেটা ওয়াজও তো ঢুকিয়ে নয়, ওয়াজনও ঢুকি না, অনুমতি সাপেক্ষে ঢুকবো, আগে একটু মেশাল দিতেছি আর কেমন মস্তিষ্কটা একটু ওয়াশ করতেছি।
এরপরে যারা খাড়াই রয়েছেন তা করে বসা এ কথা বলা যাবে না, কারণ বই তো কইলে আবার মামলা হয়ে যাইব। বস তো কইলে দাঁড়াই রয়েছে যারা, এটা করে কি আমি হুতি জান এ কথা নেই কইতাম? আমার কথা কর না কা, যারা দাঁড়াই রয়েছে আমরা হুতি জান এ কথা কইতাম? তখন বসতাম, কইলে তো মামলা হইব। কোন দেশে বাস করি, কত নাস্তিক কত নবীর দুশ্মন, আমার নবীর সামনে গোস্তা কি করে কোনো মামলা নাই, তাই রে হুজুরে বস্তু কইছে এটা লয় মামলা, এটা কি কত হইল বে? আফসোস। আচ্ছা দেখেন তো আপনারা, এই যে আমি কি ফানিটা ফালাইতেছি না ঢালতেছি? কথা বলেন না কেন, ফানিটা কি ঢালতেছি না ফালাইতেছি? শিক্ষিত মানুষ শিক্ষিত বাবু উত্তর দেন মিয়া, এটা কি ঢালতেছি না ফালাই দিতেছি? ঢালতেছি, শিক্ষিত ভাষা বলে ফালানো হলো এটা ফালাইছি। আমার কথা কয় না কেন, আর এটা ঢালতেছি। তখন ফানি খাইতে হইলে ডাল তুইব, চা খাইতে হইলে ডাল তুইব। আমার কথা কয় না কেন, তো চা খাইবো একটু ডালার কথা কইছি এটা লাই বলে মামলা অন লাগে। অন্তরে অতিত্ব ব্যথা, কিতা কইতাম কথা। আসলে দেখতে নারী চলন বাঁকা, আমার কথা কয় না কেন, এটা বড় আল্লাহর ওলি পীর সাহেব। তো বাংলার একটা কথা আছে, তিনজনে পীর চিনে না, কজনে? তিনজনে। জানেন নি আপনারা? তিনজনে পীর চিনে না, ওলি চিনে না। এক নম্বরে মা, মা কয় তার হুত। দুই নম্বরে স্ত্রী, দূর বেড়া আলোকে একটু হুতি গেছে। তিন নম্বরে কয় ফাড়া প্রতিবেশি, কয় বেড়াও আঙুল চা খাই গেছে, বেড়ালি হিসাব। এই তিনজনে পীর জীবন চিনবে না। তো এক আল্লাহর ওলি শূন্যের মধ্যে বসে বসে নামাজ পড়ে, তো মহিলা দেখতেছে আল্লাহ আকবার, কত বড় আল্লাহর ওলি শূন্যের মধ্যে বসে বসে নামাজ পড়তেছে। এবার ওই ভিশাপ বাড়িতে আইছে, এবার নিজের স্ত্রী বলতেছে তুমি একটা ভিশাপ, আমি আজকে এক আল্লাহর ওলি দেখলাম শূন্যের মধ্যে বসে বসে নামাজ পড়ে, তুমি যদি এর ইমন হইতে পারো তাহলে তোমার মানব। স্বামী বলতেছে স্ত্রী গো এটা তো আমি ছিলাম। এবার স্ত্রী কহ আল্লাহ তো ঠেঙ্গা কান বইয়া আসিল। স্ত্রী কইতেছে এই জন্য তো ঠেঙ্গা কান বাঁকা ছিল। অর্থাৎ যারা দেখতে পারে না তার বালাটাও খারাপ। কথা কয় না কা, আমি জানতে চাই সা ঢেলে দেই এ কথা বললে কি কুফুরি হইছে? ইমান গেছে কই? বসেন কইছে, হুতলের কথা তো কয় না। ওরে বস তো কইছে মামলা হুত তো কইলে জানে কি কইল আল্লাহ জানে। তাহলে লোকের মন্দ ফুস পছন্দ, কথা কয় না কা, তাই হুজুরে নামাইতে পারছে নি পারবে না। এই সম্মান দিছে কে? আল্লাহ। আরো জোরে কর আল্লাহ। তাহলে কালকে বলবেন যে অন্তত একটা কথা শুনছি যে কিরামান কাতিবিন নামের কোন ফেরেশতা নাই, তাহলে এই কথা আপনারা আর শুনেন নাই? না। কথা কয় না কা, তো জালালি সাহেব আল্লাহ যে কয় কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, সুবহানাল্লাহ কোন নবী সুবহানাল্লাহ, এটা কিটা? আমার আল্লাহ কয় রে বান্দা কিরামান কাতিবিন মানে সম্মানিত লেখকগণ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সম্মানিত লেখকগণ মানে একজন একের অধিক। এবার এক তাফসিরে আসছে একশো একের অধিক মানে দুইজন হইতে একশো বিশ জন হইতে পারে, তাহলে এরা সম্মানিত লেখকগণ, কিন্তু এদের নাম কেরামান কাতিবিন না, কিরামান কাতিবিন হচ্ছে সম্মানিত লেখক। জয়কর সুবহানাল্লাহ। এবার দেখেন আপনি যখন ফজর ফরেন নাই, শুনেন ফজরের নামাজের দামটা বেশি, ইচ্ছা করলে জোহর পড়া যায়, ইচ্ছা করলে আসর পড়া যায়, ইচ্ছা করলে মাগরিব পড়া যায়, ইচ্ছা করলে এশা পড়া যায়, লেকিন ফজর পড়া কষ্ট। আমার কথা কয় না কা, আরামের ঘুম আরামের ঘুমকে হারাম করে ফজর পড়া চারটে খানে কথা নয়। এই জন্য বাবা আজকে যারা ফজর পড়ো নাই, আমার ফেরেশতারা লেখে ভালো জনে ভালো
খারাপ জনে খারাপ লেখে, জিনার দায়িত্ব খারাপ লেখা, ইনি খারাপ লেখে, জিনার দায়িত্ব ভালো লেখা, ইনি ভালো লেখে। আমার আল্লাহ ডাক দিয়া কয় ফেরেশতার দল লেখো না লেখো না, আমার ফেরেশতারা কয় মাবুদ কেন লিখতাম না, আমার আল্লাহ কয় রে ফেরেশতা দেখোস না আমার বান্দা হয়তো জোহর পড়বি। আপনি ফজর ফরেন নাই, আল্লাহ কয় লেখো না, ফেরেশতারা কয় কেন, কয় দেখোস না আমার আল্লাহ রহমান, আল্লাহ কয় হয়তো বান্দা জোহর ফরতে। আরে ফজরের নামাজ যে বানাগি ফরিবে, বলেন ফজরের নামাজ যে বানাগি ফরিবে, বাবা আদম বেজার হইয়া যাইবে, বলেন বাবা আদম বেজার হইয়া। তাহলে ফজরের সাথে আদম নবীর একটা সম্পর্ক আছে, আসেনি? আরো জোরে কোন আছে? আমরা নবীর উম্মত, বান্দা আল্লাহর, নামাজ আল্লাহর, জালালি সাহেব, ফজরের সাথে আদম নবীর কি সম্পর্ক জানার দরকার আছে নি? আমার আল্লাহ কয় আদম গন্ধম খাইও না, গন্ধম গাছের নিচে যাইও না। আরেকজন আছে শয়তান, আমার আল্লাহ কয় তুমি আদমের পিছু ছাইর। আচ্ছা শয়তানের তো বেহেস্ত ঢুকা নিষেধ, তো ঢুকলো কেমনে? আমি জানতে চাই আল্লাহর হুকুম ছাড়া কি একটা দুর্লরে? জি না। জোরে কর জি না। কয় সায়াবিনে ফুতুল বানায়, বানায়া মানুষ যেমনি নাচে তেমনি নাচে, ফুতুলের কি দোষ? নাচায় কে? আল্লাহ। আরো জোরে কর আল্লাহ। আল্লাহ কো আদম গন্ধম খায়ো না, শয়তানকে বলে তুমি পিছু ছাইরো না। লাগ ওইদিকে আমার বোঝো না, যেইভাবে হোক আদম নবী গন্ধম খাইছে, আমার আল্লাহ এতক্ষণ কিছু কয় না, এখন কয় জান্নাতের মধ্যে আর জায়গা নাই, বের করে দিস। এবার আদম নবী কান্দে কার কাছে? রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান্না মিনাল খাসিরিন। মাবুদ আমি জুলুম করছি নফসের প্রতি, আমি একটা জালিম, আমি একটা জালিম, আমি একটা জালিম, এই কথা বলে কে? আদম। আদম কে? এখন গভীর মনোযোগ হামুয়া গ্রামের শিক্ষিত সমাজ ওলামায়ে কেরাম যেই যে এখানে থাকেন, বাবা আপনি আমার দুশ্মন না, আমি আপনার দুশ্মন না, আমি বলতেছি আপনি যে এখানে থাকেন মঞ্চে জায়গা খালি আছে, আমি আপনার ছাত্রের মতো, আপনি আমার বাবার মতো, আপনি আসেন আমার পাশে বসেন, জায়গা যদি না থাকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আলোচনা করব, আপনি শুধু আমার ভুলটা শুধরাইয়া দিবেন, আমি বলবো বাবা আমি মানুষ, আছে আমার দোষ, আমি জানি হইতে পারে আমার ভুল আছে, কিন্তু আপনারও হইতে পারে ভুল আছে, এমন কিছু জানি আমি জানি আপনি জানেন না, আবার এমন কিছু আপনি জানেন আমি জানি না, যেটা আপনি জানেন আমার জানাইয়া দেন, যেটা আপনি জানেন না আমার কাছ থেকে জেনে নেন। মারামারি কাটাকাটির হাজানি ইসলাম বরদাস্ত করে না, গীবত সমালোচনা ইসলাম বরদাস্ত করে না। ও বাবা হামুয়া গ্রামে আজকে যারা মাহফিল আসছে এরা কোরআন বোঝে না, তাফসীর বোঝে না, এরা কিছু বোঝে না, এরা বোঝে নবী, এরা বোঝে নবীর প্রেম, কথা কোন ঠিক কি না? এবারে এরা নবীর আর এই প্রেমিকেরা শিরক বোঝে না, এই প্রেমিকেরা বেদাত বোঝে না, কোনটা বেদাত বোঝে না, কোনটা শিরক বোঝে না। নবীরে ভালোবাসলে যদি শিরক হয় এই প্রেমিকেরা বারবার শিরক করতে রাজি, নবীরে ভালোবাসলে যদি বিদাত হয় এই প্রেমিকেরা বারবার বিদাত করতে রাজি, কথা কোন ঠিক কিনা? আমি বলবো মৌলবি সাহেব আপনি তো বিদাত বোঝেন, আপনি তো কোরআন বোঝেন, আপনি তো শিরক বোঝেন, আসেন দালালির কোনটা শিরক কোনটা বিদাত আপনি আঙ্গুল দিয়ে দেখাইয়া দেন, আমি কানে ধরবো আপনার কদমে সুমা দিব, জীবনে নবীরে ভালোবাসতাম না, নবীরে ভালোবাসলে যদি শিরক হয়, নবীরে মহব্বত করলে যদি জাহান্নামী হয়, আর নবীরে ভালোবাসতাম না, কথা কোন ঠিক কি না? তাহলে আপনি যেখানে থাকেন উদার তো আহ্বান জানাচ্ছি মঞ্চে আসেন, আপনি আমার দুশ্মন না, আমিও আমার আপনার দুশ্মন না। কোরআন কয়টা? আল্লাহ কয়জন? একজন। আমাদের প্রিয় নবী কয়জন? একজন। তাহলে হয় নবী নূর না হয় মাটি,
উমা কথা কয় না কা হয় নূর না হয় মাটি দুটা কি হইবনি জি না এক বিয়া দেবো কয় নূরও না মাটিও না কাঠ ও জালালি সব নূর নিয়া কেন মাথা মাতি কর তোমরা দৈরে নূর মারি নিয়া লাগছো আরে ব্যাগ করলুন নূর মানার নাম আমল নয় আমার নবীজির নূর মুবারক মানার নাম ইমান আদম নবী আমি একটা জালিম এটা আদমের কথা না আমি চা খাই না বেটা এনে তো মামলা আমলা কত দেন না চা লই আমি খারাপ লাগতেছে আপনাকে বেশি আলহামদুলিল্লাহ আর মানুষ লাগেনি বেটা কিন্তু আর মানুষ যথেষ্ট মানুষ এরা বাসা বাসা প্রেমিক বাসা বাসা প্রেমিক গভীর মনোযোগ দুনিয়ার কোন মানুষ বলেন দেখি আদম নবী জালিম কথা বুঝেননি আমার বলেন একজনে বলেন আদম নবী একটা জালিম আদম নবীরে জালিম কম যাইব নি তুমি আদম নবী নিজে তো আমি জালিম মৌলবী সব নোট করো আদম নবী কর আব্বানা জালাম না ও রাব্বানা আমি একটা জালিম আমি জুলুম করছি আমার নফসের প্রতি আমি ক্ষমা চাই ফানা চাই মাফ চাই একবার কয় ন এক বছর কয় দুই বছর তিন বছর একশো বছর দুইশো বছর তিনশো বছর কোন তাফসির কারক কয় তিনশো উনপঞ্চাশ কোন তাফসির কারক কয় তিনশো ষাট সহি মত হইল সাড়ে তিনশো বছর জোরে কোন আল্লাহু আকবার তাহলে সাড়ে তিনশো বছর আদম নবী কয় আমি একটা জালিম সাড়ে তিনশো বছর কইছে যে খোদা আমি জালিম আমি নফসের প্রতি জুলুম করছি যে চুরি করে তে কিতা হ্যাঁ যে ডাকাতি করে যে জুলুম করে জালিম যে জুলুম করে আদম নবী কর আব্বা না জলাম না আমি জুলুম করছি মানে আমি জালিম এখন দুনিয়ার কোন মানুষ আদম নবীরে জালিম কইতে পারিব নি জালিম কলে মুসলমানই থাকবো নি নামাজ গুতাইলে কাম হইব নি নোট দিস পয়েন্ট এটা লিখি রাখেন তিনশো বছর কাঁদে আল্লাহ হনে ওনা দেয় ওনা সাড়ে তিনশো বছর একটা বার আল্লাহ ডাক দেয় নাই এই যে এত কাঁদা কাঁদতেছে সাড়ে তিনশো বছর পরে আদম নবী ডাক দিয়ে কমাবো এত কান্দা কাইলাম তোমার কি মায়া লাগে না ও মুর্শিদ তুমি সিকন কালা দিও না আর প্রেম জ্বালা তোমার কি লাগে না মায়া আমার দুঃখ দেখিয়া জালালি কয় দয়াল নবী আপনি হইল কান্দারি জালালি কয় দয়াল নবী আপনি হইল কান্দারি কবরে হাসরেতে বুইলা যায় নারে কোন ফও রানে দয়াল রহিলা বলিয়া আমার যায় কি দিন সুকে কি জালা বুকে যায় কি দিন সুকে কি জালা বুকে একবার দয়াল নবী যাও দেখি আরে কোন ফাও রানে মুর্শিদ রইলা বলিয়া আদম নবী কান্দে আর খমাবুদ সাড়ে তিনশো বছর কান্দি তোমার কি মায়া লাগে না তোমার কি দয়া লাগে না এবার আমার একটা কথা স্মরণ হইছে রে খোদা নিশ্চয় তোমার মায়া লাগবো আমি যখন জান্নাতের মধ্যে একদিন দক্ষিণ দিকে যাইতেছি কিছু ফেরেশতারা আমার ডাক দিছে মুহাম্মদের বাপ কার বাপ আমি কইলাম মুহাম্মদ ইডা আবার কেডা এবারে ফেরেশতা হুরগেলমান আমার সামনে আসলো আমি হুরগেলমানদের চোখের মনির মধ্যে দেখলাম একটা নূর ওই নূরটা মুহাম্মদি নূর ও খোদা
আমি জান্নাতের ফরতে ফরতে আরো শুনবানি আমার নবীর কাহিনী, আরো শুনবানি আমার নবীর কাহিনী, জান্নাতেরই রুমে রুমে নূর নবীজির নাম মোবারক, জান্নাতেরই রুমে রুমে নূর নবীজির। আমার আদম নবী ডাক দিয়ে কয় খোদা, আমি জান্নাতের বরতে বরতে দেখছি একটা নাম, ওই নামটা নিশ্চয় তোমার বড় পৌত পবিত্র নাম, নিশ্চয় নামটা তোমার মহব্বতের নাম। মাবুদ 350 বছর গাইলাম, আমার তুমি মাপ দিলা না, আমি ওই নামের গোলামি খাতায় নাম লেখাইলাম, আমি ওই নামের মহব্বতের প্রেমের মালা গলায় ফুললাম, আমি ওই নামের মহব্বতে একটা কুরবানি দিব, ওই নামের খাতিরে আমার তুমি মাপ কইরা দাও। আমার আল্লাহ কো আদম, যদি জান্নাতের ভিতরে ওই নামটা লইতি, আদম রে জান্নাতের ভিতরে যদি ওই নামটা লইতি রে, আমি তোরে জান্নাত থেকে বাহির করতাম না। কোন নাম, কোন নাম? নবীর নাম। কোন নাম? নবীর নাম। ওই নাম ভুল করিলে জাবিরে মারা ফরবির বেহশন ফেরে, বুইলো না মন আমার নবীরে, বলেন বুইলো না মন আমার নবীরে, ঠিক কি না? নবীরে বলুন যাইব নি জি না। নিরিগবান্দরে দুই নয়নে, নিরিগবান্দরে দুই নয়নে, বুইলো না মন তারে নবীরে, বুইলো না মন নবীরে, সবাই মহব্বতে বলেন বুইলো না মন নবীরে, প্রেমের হাটে গেলি না, প্রেমের মানুষ লীনা, প্রেমের সদা কিলিনা, প্রেম কি হাটে ঘাটে মাঠে সরাসরি নেই, প্রেমিক কি এত সোজা, দেখলে তারা সিনা যায় বাবা সাজার অন্তরে। এবার আল্লাহ কো আদম, খারাপ লাগছে সামনে এক ঘন্টা গেছে, আসতেছি না তো যারা খাড়া রয়েছে, বইতাম কইতে পারি না, যে বই জানে এ কথা তো কইতাম পারি না। সালাতুনিয়া, আল্লাহ আদম তুমি যদি জান্নাতের মধ্যে আমার বন্ধুর দোহাই দিতা সেখানে মাফ করতাম, আমি প্রয়োজনে আরেকটা আদম বানাইতাম, ক্ষমতা আল্লাহর আছে নি, আছে, আমি আরেকটা আদম বানাইয়া জগতের মধ্যে ফাটাইতাম, তোরে নিয়া জান্নাতের মধ্যে খেলতাম। কার কারণে? নবীর কারণে। আরো জোরে নবীর আঙ্গ নবী বলো, কার কার নবী? আমার আঙ্গ নবী। আদম নবী দেখতেছে পূর্ব দিকে, পূর্ব কোনটা? পূর্ব দিকে সূর্য এবং চন্দ্র একসাথে উঠছে, মাফ হয়ে গেছে আদম, 349 বছর সূর্য ওড়ে না, চন্দ্র ওড়ে না। আজকে যখন নবীর দোহাই দিছে রে,
সূর্য উঠে গেছে, চাঁদ উঠে গেছে, আদম নবী নামাজ পড়া শুরু করে দিছে, আদম নবী দুই রাকাত নামাজ পড়ছে, উম্মতে মুহাম্মদি শুনো রে, উম্মতে মুহাম্মদি শুনো, আমার নবী কেন চিনো না, আমার নবী কেন মানো না, আমার নবী কেন বুঝো না, আদম নবী আমার নবীর দুহাই দিতে মাপ, চাঁদ উঠছে সূর্য উঠছে, আদম নবী দুই রাকাত নামাজ পড়ছে, উম্মতে মুহাম্মদির জন্য আমার আল্লাহ কিয়ামত পর্যন্ত ওই দুই রাকাত নামাজ উম্মতে মুহাম্মদির জন্য ফরজ নামাজ বানাইয়া দিছে, ফজরের দুই রাকাত ফরজ। এই যে আমরা সকালবেলা ফজরের নামাজ পড়ি দুই রাকাত ফরজ, এটা আদম নবীর নামাজ। এবার আপনারা বলেন কি, আদম নবীর ইজ্জত বেশি না আমার নবীর? আমার নবী যদি না হইতো আদম নবী হইতো না, আদম নবী যদি না হইতো আদমের দুই রাকাত নামাজ হইতো না। এবার আদম নবীর নামাজ যদি উম্মতে মুহাম্মদির জন্য ফরজ হয় রে, একদল আছে শুধু ফরজ পড়া সইলা যায় সুন্নত পড়ে না, আসেনি কবিশ, আসেনি কবিশ, এরা ফরজ পড়ে সুন্নতের ধার ধারে না। আমি জানতে চাই আদম নবীর দুই রাকাত নামাজ যদি ইমানদারের জন্য ফরজ হয়, আমার নবীর সুন্নত গুনাহ তো আকায়েদে আহলে সুন্নাত যারা করো, নবী প্রেমিক যারা দাবি করো, আমার নবীর গোলাম যারা দাবি করো, আদম নবীর দুই রাকাত নামাজ যদি ফরজ হয়, আমার নবীর সুন্নত গুনাহ তো ইমানদারের জন্য ফরজে আজম ফরজ। ওরে জোহরের নামাজ যে বানাগি ফরিবে বাবা ইব্রাহিম নবী বেজার হইয়া, তাহলে জোহরের সাথে ইব্রাহিমের যোগাযোগ সার সংক্ষেপ বলে দিতেছি। আমার আল্লাহ কত দয়াবান দেখেন, আমার নবী জি কত রাহমাতাল্লিল আলামিন দেখেন। নমরুদ একটা গর্ত করছে, এমন আগুন জ্বালাইছে, দেখুন আমরা শীতকালে অনেক আগুন হওয়ায় যে শীতকাল আসতেছে, নারা খের বন, আপনারা কি তা করে দিবে বন, আমরা দেশে খের কর আগুন হওয়ায় গরিব গোরাবা মানুষ সকালবেলা, তো আমরা কইতাম আগুন ফুয়ানি তিন দোষ, আগুন ফুয়ালে তিন দোষ জানেননি আপনারা, জানেননি? আগানি ফিসানি খাইজেনি, আগুন বাড়লে ফিসাল লাগে, কমলে আগানি লাগে, আর একটু বেশি স্যার দিলে খাই যায়। নমরুদ যে আগুন জ্বালাইছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কর, গর্তের মধ্যে যাই যে ইব্রাহিম রে ফালাইব, এই ব্যবস্থা নাই, এত তাপ, এত তাপ, এ মতে মুহাম্মদি নমরুদের আগুনের এত যদি তাপ হয়, আমার আল্লাহর জাহান্নামের আগুনের তাপ জানি কত, বাঁচতে চাও কিনা, বাঁচতে চাও কিনা, আরো জোরে কো, ইব্রাহিম রে কেমনে ফালাইব, উলঙ্গ করছে, নাউজুবিল্লাহ কোন নাউজুবিল্লাহ, কাস্টিং বানাইছে, কাস্টিং বসি লাগাইছে পুরো সঙ্গের মধ্যে, আহ কত কষ্ট দিছে আমার বাবা ইব্রাহিমকে, এমনে মারতেছে উলঙ্গ অবস্থায় আগুনে ভরতেছে, আমার আল্লাহ কই ইব্রাহিম কিছু করস না, এত হই আল্লাহ কিসের বাবা, আল্লাহ কয় জিব্রাইল ফা আমার আল্লাহ জিব্রিলু আইনজালা সারিয়া, এরে জিব্রাইল কিছু করস না, তো জিব্রাইল আমার হাত দিছে ইব্রাহিমে ফুটছে, জিব্রাইল কয় ইব্রাহিম কিছু করন লাগবো নি, আমি আইছি, ইব্রাহিম একটা চিৎকার দিয়া কয় ইব্রাহিম আমি যেই মাওলার প্রেমে পাগল, যেই মাওলার বান্দা, আমি যেই মাওলার গোলাম, আমার মাওলা কি দেখে না, আমার মাওলা যদি চায় আগুনে জ্বললে আমি খুশি, আমি আগুনে জ্বলতে রাজি, তোমার কোনো সাহায্য আমার দরকার না, যাও যাও। এবার আল্লাহ কো আগুন, ইব্রাহিম তো আমারে লজ্জা দিয়া ফালাইছে, ইব্রাহিম আমারে লজ্জা দিয়া ফালাইছে, আগুন রে আগুন কার, জোরে কন, আল্লাহ, ও আগুন, এ
এমন তাপ দাও থাকিস না, আমার ইব্রাহিমের যেন একটা ফসম না ফোড়ে। আবার এমন ঠান্ডা হইস না, আমার ইব্রাহিমের গায়ে কোনো পোশাক নাই যেন ঠান্ডাও না লাগে। এবার আগুনে কয় খোদা, ইব্রাহিম রে বুঝি তুমি এমন ভালোবাসো, ইব্রাহিমের জন্য এত মায়া, এত ভালোবাসা দরদ কেন? আমার আল্লাহ কইলা রে না, আগুন তুরে কেমনে বুঝাই? আগুন কয় খোদা আমার যেটা ধর্ম, আগুন ধর্ম কি জ্বালাই দেওয়া, জুরে কোন জ্বালাই দেওয়া, আমারে বানাইছো তুমি জ্বালাইবার জন্য, তুমি আমারে বলতেছ কি আপনারা কি ইসলাম ধর্ম ছাড়ে দিবেন? তোমার কথা কেন, একটা হিন্দু লোককে সহজে হিন্দু ধর্ম ছাড়তে চায়? যে যে ধর্মে আছে সে কি ধর্ম ছাড়তে চায়? আগুনে কয় খোদা রে, আমার তো তুমি ইসলাম ধর্ম দাও নাই, আমার তুমি সনাতন ধর্ম দাও নাই, আমার ধর্ম দিছ জ্বালাই দেওয়া। তুমি আমারে বলতেছ আমার ধর্ম থেকে আমি সরে যাইতাম, কাহিনী কি কারণ কি? নিশ্চয় তুমি ইব্রাহিম রে এত বাসো, বেশি ভালোবাসো। আমার আল্লাহ কয় না না ইব্রাহিম রে আমি এত ভালোবাসি না। ইরে ওরে আগুন শুন, আমি আমার ইব্রাহিম রে এত বেশি ভালোবাসি কেন শুন? আমি ইচ্ছা করলে লক্ষ লক্ষ ইব্রাহিম বানাইতে পারি। আমার কথা কয় না, তো খোদা ইব্রাহিমের জন্য এত দরদ কেন, মায়া কেন? আমার আল্লাহ কয় আগুন রে, ইব্রাহিমের কুফালে আমার দয়াল নবী, ইব্রাহিমের কোফালে আমার নূর নবী, রহমতের ভান্ডার গো নবী, আপনার নূরের খনি, রহমতের ভান্ডার গো নবী, আপনার নূরের খনি। ওরে প্রেম করিল দয়াল আল্লাহ গো আল্লাহ, মাওলা কাদের গৌনি গো নবী, আপনার নবী আপনি গুণামণি। কথা কন ঠিক কিনা? আমার নবীর শান, আমার নবীর মর্যাদা, আমার নবীর ইজ্জত। আমার সাথে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, বিসমিল্লাহির রাহমানির রাহিম, ওয়ালাল আখিরাতু খাইরুন লাকা মিনাল উলা। এই ঘোষণা কার? যখন হাসর মানুষে কয় যে আপনারা নুন নুই মাটি লাগছেন, নুন মাটি তো কবর জিগাইত না, আসলে কথাটা হেসানো মিথ্যা কথা। আসলে কত নামাজের কথা কবর জিগাইত না, রোজার কত জিগাইত না, তাহলে কবর জিটা জিগাইব না এটা কি দুনিয়ার দরকার নাই? দরকার। অথচ নূরের কথাটা কবরে আছে। কবরের প্রশ্ন তিনটা, তিনটা ইমানের, সুবহানাল্লাহ, তিনটা নূর নবীর শান। আপনারা বোঝেন না, বুঝবেন মরার পরে শেষা সুজা খাই বুঝবেন। কয় বন্ধু আইবা হাইবা রে, সেদিন আইয়া লাভ হবে না, কোন নামিয়া সেদিন আইসা লাভ হবে না। ওরে কত রাজা রাজ্য সাইরাও, ওরে মায়ার রাজ্য গেল সাইরাও, ওরে খালিয়াতে গেল সলিয়াও, খালিয়াতে গেল সলিয়া, কেউ নাই সঙ্গিলাও, ওরে কোন আশায় বসিয়া রইছ মন ভাগেলা, ওরে ফিসের দিকে সাইয়া দেখো, ফিসের দিকে সাইয়া দেখো নাই রে বেলাও, কোন আশায় বসিয়া রইছ মন ভাগেলাও, ঠিক কিনা? হাসরের দিন নবীজি কাঁদতেছে, কাল্লাই কাঁদে উম্মতের জন্য, তোমার জন্য আমার নবী কান্দে, তুমি নবীর জন্য একটা দিনও কাঁদলা না, তুমি স্বার্থপর না, তোমার মতো স্বার্থপর উম্মতের আমার নবীর দরকার নাই, আমার নবীও কান্দে তুমিও কান্দ। এবার আল্লাহ কয় যে বেশি কান্দে সে আমার প্রিয়। আমার নবী কান্দে, তোমরা হাসরে দেখবা, এ মৌলবী সাহেব শোনাও, নবীর বুঝো না, চিনো না, মানো না। এক বিয়াদফে কয় আমার নবী বলে মিজানের কাছে যাইয়া এমনে দাঁড়াইয়া চিন্তা করব কি আমার গুণা বেশি না নেক বেশি? আর নবী গুণাগার?
উম্মত হইয়া নবীরে কয় গুনাগার, নাউজুবিল্লাহ, এটি কি উম্মত? জি না, এ তো উম্মত না, এতো হলো মিন শাররিল ওয়াসওয়া ছিল খান্নাস। দুই প্রকার খান্নাস, একটা জিন খান্নাস, একটা মানুষ খান্নাস। জিন খান্নাস তো দেখা যায় না, এ তো হলো মানুষ খান্নাস। মানুষ খান্নাস ছাড়া আমার নবীর গুণা আছে এ কথা বলবে, কারণ আমার নবীর গুণা আছে এ কথা বলে মৃত্যু হয় আল্লাহ। উমা কথা কয় না, আমার নবী নয়, কোন নবীর যারা পরিমাণ গুণা নাই, আল্লাহর নবীরা মাসুম, আল্লাহর ওলিরা মাহফুজ। সুবহানাল্লাহ, কোন সুবহানাল্লাহ। তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে আমার নবী তো দূরের কথা, কোন নবী গো যারা পরিমাণ গুণা নাই, আরো জোরে কোন গুণা নাই, গুণা থাকবে উম্মতের, গুণা থাকবে কার? উম্মতের। আরো জোরে কোন? উম্মতের। আর যে উম্মতের গুণা নাই সে কাফের। যে বলবে গুণা নাই তে কাফের। কেমনে কাফের? পার্থক্য করেন, উম্মতের গুণা আছে নবীদের গুণা নাই, জোরে কোন? উম্মতের গুণা আছে নবীদের গুণা নাই। তো কোন উম্মতের যদি গুণা নাই সে নবীর মত হইয়া যায়, তো কোন উম্মত যদি নবীর মত হইয়া যায় সে কাফের। আমার কথা গোনা, তাহলে আমরা গুণাগার, তবে বেয়াদব না, বেয়াদব না, এ নবীর দুশ্মনী তার আমল বলা লেকিন তার বেয়াদব। আমরা নবীর প্রেমে গুণা আছে লেকিন বেয়াদবি নাই, করি না। তো নবীজি কাঁদতেছে, লেওয়াই হাম নামক জায়গার মধ্যে মাকামে মাহমুদের মাইয়া দিয়ে যাইয়া সিজদা দিবে নবীজি। ব্যাটারি আছে নিয়ে না, দুইটা তার লম, তার লইয়া নেগেটিভ পজিটিভ লাগাই আমরা তাড়াতাড়ি বাড়ি দেন, কি করবো? জ্বলবনি, জ্বলবনিও বাজানো। আমার নবীজি লেওয়াই হাম নামক জায়গায় মাকামে মাহমুদের মধ্যে সেজদা দিতে রে আল্লাহর আরশে আগুন ধইরা যাইব। জালালি সাহেব কত বড় শেরে কি কথা কইলেন, আল্লাহর আরশে আগুন ধরব। হ্যাঁ ভাই ধরব, তবে এই আগুনটা তুমি বুঝো না, এই আগুনটা ব্যাটারির আগুন নয়, এই আগুনটা সেরা কপির বাতির আগুন নয়, এই আগুনটা হইল এশকের আগুন। সুবহানাল্লাহ। এই গুনটা কিসের আগুন? এশকের আগুন, প্রেমের আগুন। কিসের আগুন? ওরে কি আগুন জ্বালাইলো বন্ধে রে, ওরে কি আগুন জ্বালাইলো বন্ধে রে, আগুন নিবা আইলে নিবে না, জলে ঢালিলে দ্বিগুণ জলে উপায় কি বলো নাও। আমার মুর্শিদরে কই পাবো বলে গো, আমার দয়ালেরে পাবো বলে গো, ও মুর্শিদ আমারে বলো নাও। আমার মুর্শিদ বিনে আমার জালালি বিনে পাগল মনে বুঝা আইলে বুঝে না। সব চিনেন নি? চিনেন নি? নাম কোন ছিল কয়েকটা? বিভিন্ন কোয়ালিটি, বিশেষ করে যেটা দেখা যায় আলো সাপ হবে, আমরা আলোদের মতো আবার আল জি। আর একটা সাপের নাম কসনা বেড়া, গুগরা, গুগরা, হ্যাঁ গোকর, গুগরা একটা নাম আইছে। হানক সাপ, হানক সাপ বলতে তো কিছু বই বুঝতে নাই বেটা, মাইগিয়া হাফ দোরা হাফ জল ভরা মাইগিয়া দোরা কতলা আছে না সাপ। এবার দেখেন এখানে কেউ আসেনি যে সাপে কামড়াইছে, ছোট মোটো বড় ছোট সাপক বড় সাপক ওমা কিতো এইলে বেটা বেটা দোরা সাপে কামড়াইছে। এবার একজন দোরা সাপে যখন কামড় দিছে বইয়েন বাড়িতে আসার পরে দূর দোরা সাপে কামড় দিছে, গোবর চড়িস না কিচ্ছু হইতো না, মানে দোরা সাপের কোনো বিষ নাই আছে। শুনেন কাহিনীটা কিটা, দোরা সাপ আর হানক বাসা হানক সাপ নেই, এটা কথা হইতেছে আর কি। দোরা সাপে করে মনে দুঃখে মরি, আমরা কামড়াইলে কেউ মরে না, এরপরে ডরায়ও না, সড়ি সাড়ি আমরা মারিয়ে লায়, আর তুমি দেখলো দৌড় দেয় না। রে শোন ভাই, আমরা সাপের জাত, সবাই বিষে এক, তবে কারো
একটা কাম কর, তুই বেড়ি গাঁটলাত গেছে, কামুর দিছে হানো খাবে, কি হাব গোক্র গোক্র বিষ আছে নি, এবার দোরা সাপ বাসা দিছে, তুই বেড়ি মনে হচ্ছে দোরা সাপে কামড় দিছে, দূর কিছু না মুরব্বীরা কাছে শুনিস না গোবর টোবর কিচ্ছু হয় না, এবারে কামড় দিছে দোরা সাপ বাসা দিছে বাসা দিছে হনকাপ, কামড় দিছে দুরা সাপে কামড় দিছে, এটা অসুবিধা নাই, আর এবারে কামড় দিছে হনকাপ বাসা দিছে দুরা, কয় অসুবিধা নাই, এবারে মানে দুরা সাপে যখন কামড় দিছে হনকাপ যখন বাসা দিছে কষার বনের বেড়ি শেষ। এলাকাতে যেগুলাতে দেখা যায় জাল বইলে জাল আটকে, আচ্ছা বা বিন বাজালে সাপ আসে কি মাইগিয়া সাপ আসে দোরা সাপ যত দূরে যাক সাপ থাকুক না কেন, যদি বিনের সুর কানে যায়, আমি জানতে চাই জ্ঞানী গুণী উত্তর দিবেন, যত দূরে যাক সাপ থাকুক বিন যদি বাজায় বিনের সুর সুরে যাক সাপ আসবে কি আসবে না, আসবে, কারণ বিনের সুর অন্তত মাইগিয়া হাপ জোড়া হাপ ন জাত সাপে সহ্য করতে পারে না, মাইগিয়া হাপ সাইডিয়া হাপ জল ভরা দোরা এডি বিনের সুর বুঝে না, বিনের সুর বুঝে না, আমি একটা বিন বাজাইতেছি এটা হচ্ছে আমার নবীর প্রেমের বিন, আল্লাহু আকবার, যাদের গায়ে নবীর প্রেম আছে রে ঘরে শুয়ে থাকতে পারবে না, যারা রাস্তাঘাটে দোকান পাটে আমার নবীর পাগল প্রেমিক যারা জালালির সুরে নবীর প্রেমের সুরে তারা ঠিক থাকতে পারবে না, মাইগা হাব যেইভাবে দুরা হাব যেইভাবে বিনের সুর বুঝে না, নবীর দুশমন ওয়াবি খান্নাস এরা এই জালালির সুর বুঝবে না, তারা আমার মাহফিল আসবে না, বিনের সুর যেইভাবে বুঝতে গেলে বিষ লাগে, জালালির সুর বুঝতে গেলে প্রেম লাগে, আমার আল্লাহ ডাক দিয়া কয় বন্ধু, ও বন্ধু আপনি মাথা আলোক করেন, আমার নবীজি কান্না বাড়াইয়া দিছে, দুনিয়ার মধ্যে দেখবেন কোন ছেলে মেয়ে যদি কান্দে মা বাবা যদি একটু আদর করে কান্নার আওয়াজ আরো বাড়ে, আমার কথা কোনে এবার মা আরেকটু আদর করে আরেকটু আওয়াজ বাড়ে, আস্তে আস্তে শান্ত না বাবা শোনা তোমার ভুতুল কিন্না দিমো গাড়ি কিন্না দিমো, বাবা শোনা জাদু মনির আওয়াজ আসতে কমে, আমার আল্লাহ ডাক দিয়া কয় বন্ধু আপনি কান্দেন না, আমার নবীর কান্নার আওয়াজ আরো বাইরে গেছে, নবী কান্দে চোখের ফানি দিয়া দাঁড়ি মুবারক ভিজতেছে রে হাসরের ময়দান ভিজতেছে, আল্লাহ কয় বন্ধু আপনি উহুদে কাটছেন আমি সহ্য করছি বদরে কাটছেন, আপনি হুনাইনে কাঁদছেন সমর খান্দে কাঁদছেন মৌতায় কাঁদছেন খন্দকে কয়বরে কাঁদছেন আমি আল্লাহ সহ্য করছি গো বন্ধু, আজকে হাসরের দিন আপনি কান্দেন না আজকে তো গো আপনার কান্দার দিন, আমি আল্লাহ ঘোষণা দিতেছি আমি আপনার একটা খুশির সংবাদ দিব, কিসের সংবাদ, খুশির সংবাদ কেডা আল্লাহ আদম নবীরে জুরে কন আল্লাহ আদম নবী রে ইব্রাহিম নবী রে ইব্রাহিম নবী রে আল্লাহর যত নবীর হবে
নাফসি নাফসি বলবে সবে কাঁদবে সেদিন হইয়া লাচার, এমন কঠিন সেই বিধান মা চিনবে না গর্বের সন্তান, পিতা নাচি নিবে পরিবার, বাসাও বাসা উঠবে ধ্বনি সেদিন নবী গুণ মনি উম্মত বলে করিবেন শিকার, পাপি উম্মত কে করিবে ভার। আমি জানতে চাই আমার আল্লাহ বলতেছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদাও, আমি আপনাকে এমন খুশির সংবাদ, আমি মৌলভীকে চ্যালেঞ্জ করলাম এটা যদি দুরুদ ইব্রাহিম হয় 1 কোটি টাকা দিন। আফসোস, এটার নাম দুরুদ ইব্রাহিম না, যদি কোথাও দেখাইতে পারেন 1 কোটি। কেন? এটার মধ্যে আমার নবীর নামও সাইবার, আমার নবীর নাম কয়বার বাবা ইব্রাহিম নবীর নামও, আমি কথা ছাড়ি দিলে আপনারা লইবেন কথাটা, আমার নবীর নাম বাবা ইব্রাহিম নবীর নাম, তো আপনি কি ইব্রাহিম নবীর উম্মত না আমার নবীর উম্মত? আমরা নবীর উম্মত হলে নাম যদি দিতে হয় দুজনের নামে তো সারিবার, দুজনের নামে তো সারিবার, আমরা কেন আঙ্গ মায়ার নবীর তুইয়া নাম দিছেন দুরুদ ইব্রাহিম, যদি নাম দিতে হয় হইতে হইব দুরুদে মুহাম্মদ, দুরুদ মুহাম্মদ দিলা না দুরুদ ইব্রাহিম দিলা, বাপ তুই সাসা সাসা কর ইয়ামাল কিয়ামতে ইব্রাহিম ও খলিলুল্লাহ ইয়া নাফসি ইয়া নাফসি, ফাইসু কি মিয়া সাহেব, ফাইসু কি? আরে ইব্রাহিম নবীর মর্যাদা যেখানে ওনাকে রাখতে হইব সেখানে, কিন্তু আমার নবীর সাথে আল্লাহর জগতে কোন নবী ও কারো লগে কোনো তুলনা নাই। আল্লাহ কো বন্ধু মাথা উড়ান, খুশি সংবাদ শোনেন, ভূতের কয় ফুতুল কিনে দিন গাড়ি কিনে দিন কয় নেই, আর আল্লাহ কঙ্গ আল্লাহ সকলের আল্লাহ নাম কথা কয় না কেন, আল্লাহ কয় যেহেতু নবীর উম্মত না তে আমার বান্দা না, নবীর উম্মত যে সে আমার বান্দা, মা কয় না ভূত, খালায় কয় বৈনহুত, মা যদি ভূত না কয় তুই বৈনহুত করে লাভ হইব নি, তো নবী তোর উম্মত কয়নি, নবুয়তের ডায়রির মধ্যে তোর নাম আসেনি, তো তুই নামাজ গুতাইলে লাভ হইব নি, আগে ডায়রির নাম লাগবে, আগে গোলামি কর, আমার নবী কান্দে আমি ফুড়ে ফুড়ে হইলাম সারা, ও মুর্শিদ দুঃখ বিনে সুখ, দুঃখ বিনে সুখ একরতি কেন বা করছিলাম প্রীতি, হায় হায় যারে দিলাম ষোলয়ানা, ও মুর্শিদ যারে দিলাম ষোলয়ানা, দিয়াও তার মন পাইলাম নাইও, এখন ফারা ফরসি মন্দ বলে ঠিকই না, ফারা ফরসি মন্দ বলে আর বলে অসতি কেন বা করছিলাম ফিরিতি, হায় হায় নবীর প্রেমে এত জ্বালা আসেনি, জোরে কর না সমাজ চুত হইয়া যায়, আমার কথা কয় না কেন, হ্যাঁ কালা ঢুবির লোক বাইর করতারে আমার কয় না কেন, হ্যাঁ সমষ্টুমি ইন্দে তালা টুবি বাইর কর, তোর রিক্সাওয়ালার মাথার থাকে এটা ব্যাককল জানে না যে একটা ধনী লোকের 500 বছর আগে রিক্সাওয়ালা বেহস্ত যাইব,
যদিও বড়লোকের কোফালে থাকে, থাকলো একটা রিক্সাওয়ালা দিন মজুর গরিব মানুষ, আল্লাহর কসম 500 বছর আগে জান্নাতি। আল্লাহু আকবার। আরে বন্ধুদের প্রেমে, বন্ধু মানে আমার নবী, জি জি জি, আমার কথা কন না, জি, নবীর প্রেমে এত জ্বালা, হায় রে নবীর প্রেমে এত জ্বালা, আগে কেন কইলি না তোরা রে, এখন ফুড়ে ফুড়ে হইলাম কালা, ফুড়ে ফুড়ে হইলাম কালা, হবে আমরার কোন গতি জ্বালালি, ফুড়ে ফুড়ে হইলাম কালা, হবে আমরার কোন গতি, কেন বা করছিলাম। আমার আল্লাহ কই নবী গো, আপনি কি চাইবেন আমার কাছে কন, আপনি কি চান, আপনার বাসনা কি, আপনি কি চান, যা চাইবেন তা পাইবেন, যা কইবেন তা হইব, যা ঘটাইবেন তা ঘটব, আল্লাহ আপনি বলেন আমার নবী বল, আমার নবীরে আল্লাহ কয় বন্ধু আপনি কি চান, আমার নবী সেজদা থেকে মাথা উঠায় নাও, আমার নবী কয় খোদা আমি কি চাই তুমি ভালো জানো, কি আপনারা কি চান আল্লাহ জানে না, আমার আল্লাহ ডাক দিয়া কয় বন্ধু, ও বন্ধু বিনয় অব সনে গো মুর্শিদ, বিনয় অব সনে ও মুর্শিদ ডাকি যে তোমারে, আমার দয়াল নবী ডাক দিয়া কয় বন্ধু, ও বন্ধু আমি কি চাই আপনি জানেন, আমার আল্লাহ কয় বন্ধু আমি জানি এটা হাকিকত, আপনি বলবেন হাসরবাসী শুনবে এটা শরিয়া, ও খোদা আমি কি চাই আপনি ভালো জানান, আমার আল্লাহ কয় আমি জানি এটা হাকিকত, আপনার মুখে বলেন এটা শুনবে এটা শরীয়ত, ওরে বাসাও বাসা উঠবে ধ্বনি সেদিন নবী গুণ বলি, আমার নবীজি আমার আল্লাহ কয় বন্ধু আমি বাধা দিতাম না, আপনি এই মুহূর্তে যা করবেন তা করেন, যা ঘটাইবেন তা ঘটবে, যা বলবেন যা বলবেন তাই শুনগুম, আমি বাধা দিতাম না, আমি আজকে ঘোষণা দিলাম ওয়ালাল আখেরাতু খাইরুল লাকা মিনাল উলা, আজকে হাসরটা আপনার, হাসরটা আঙ্গ নবীর, জি জি, আমার আল্লাহ কয় নবী গো, বহু আগে আমি ঘোষণা দিছি মিজান আপনার, দেহস্থ আপনার, ফুলসেনাত আপনার, আজ হাসর আপনারে দিয়া দিলাম, আপনি যা করবেন তাই হবে, আমার রহমত আল্লিল আলামিন, আউলা গেছে পাগল গেছে রে, উম্মতের দরদি নবী মায়ার নবী রহমত আল্লিল আলামিন, সেজদা মুবারক থেকে চোখ মুবারকের বলিগুলো মুসিয়া একটা দমর দিব জাহান্নামের ভিতরে যাইব, কই যাইব জাহান্নামের ভিতরে, নবীজি সেজদার তো অবস্থায় অসংখ্য ইমানদার গুনাগার, গুনার কারণে ফেরেশতারা ঢুকাইলেছে ভিতরে হামাইলেছে, লক্ষ লক্ষ মুখ জাহান্নামে চলে গেছে, আমার নবী বলে আবু বকর, কোথায় বাবা উসমান গনি, আপনি লন কাউসারের পানি, উম্মতের করাইতে আহার, ফুলসেরাতের কঠিন পুলে হযরত আলী যাও না চলে, উমর যাও মিজানের ফাল্লার ধার, আপনি উম্মত কে করি দেবা, আমার নবীজির এবারে কানে কানে আবু বকর কয় ইয়া রাসূলুল্লাহ, নবী গো অনেক সময় সিজদার মধ্যে ছিলেন ফেরেশতা, আমি দোজক থেকে আসলাম, দোজকের খবর নিয়ে আসলাম, অসংখ্য কোটি কোটি ইমানদার গুনাহগার জাহান্নামের মধ্যে হাবুডুবু খাইতাছে, আমার নবী কথাটা শুনিয়া রে, একটা দমর দিব জাহান্নামের গেইটে যাইলে, গেইটের ফেরেশতা দরজা খুললা দিলে, আমার নবী একটা দমর দিয়া জাহান্নামের ভিতরে ঢুকিয়া যাইবা,
আমার আল্লাহ ডাক দিয়া কয় আগুন রে, এরে জাহান্নাম, আমার বন্ধু আসছে রে, আমার বন্ধু আসছে রে, আমার বন্ধু আসছে, তোরা রানি হইয়া যা। নবীজি জাহান্নামের ভিতরে ঢুকছে, জাহান্নামের পরিবেশ শীতল হয়ে গেছে। জাহান্নামীরা মনে করতেছে আমরা জান্নাতে এখন আছি। শরফুল মা কামে বিল মাকিন, যিনি মর্যাদাবান ইনার কদমটা মর্যাদার। বেয়াদবরা কয় মক্কা শরীফ আর কোরআন শরীফ ছাড়া আর কোনো শরীফ নাই, আর সব হলো মেলামাইন শরীফ। আমরা দরবার শরীফ বলি না, মদিনা শরীফ বলি না, এরা মানতে নারাজ। এরা বলে একটা হলো মক্কা শরীফ আর একটা হলো কোরআন শরীফ, এছাড়া আর কোনো শরীফ নাই। এদের জ্ঞান এত নিচে। আরে ব্যাক কল, মক্কা মক্কা ছিল না, তোর আব্বার কারণে মক্কা হয় না, আর নবীর কারণে মক্কা হয়েছে। মক্কা ছিল মক্কা, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কদম শরফুল মাকামে বিল মাকিন কদম দিতে হইয়া গেছে মক্কাতুল মুকাররমা। মদিনা ছিল ইয়াসরাব, দুর্গন্ধযুক্ত জায়গা, পৃথিবীর শ্রেষ্ঠ নিকৃষ্ট জায়গা। আমার কামলিওয়ালা নবী ফাদুকা মুবারক, কদম মুবারক রাখতেই দেরি হইয়া গেছে মদিনা তুত্তাইয়বা। ইয়া রাসূলুল্লাহ, এরা নবীকে ভাগ মানতে নারাজ। আমরা ফাঞ্জাতন বলি না, ফাক ফাঞ্জাতন মানেননি, মানেননি, মনরে ফাকেতে ফাঞ্জাতন, ফাঞ্জা মানি কত, আরো জোরে ফাক মানি, পবিত্র ফাক মানি, পবিত্র ওরে ফাঞ্জাতনে ফঞ্চ বেনা, কোন দিকে যাইতাম বেটা, দূর বেটা, গলাতে গোলাইতে দুই ঘন্টা লেগে গেছে। চলো চলো আল্লাহর রহমত, তাহলে যদি তাইরি হুজুরের ফরে দিতেন তাহলে সবাই আমার আলোচনা শুনতে পারত, সবার ইমান আকিদার জন্য দরকার ছিল, দরকার ছিল। কিছু মানুষ তো উসুকু বাঙালি গেছে, কুদুর হাল জালালি কেনা, ওরে ফাঞ্জা তনে ফনসবে না মানিল যেই জন, আপনারা মানেননি, আমার নবীর হাতে হাত দিয়ে আসে, এই জন্য বায়াতে রাসুল, বায়াতে রাসুল, আমার নবীর হাতে কোনো পীরের হাতে বায়াতে শেখ হবে না, পীর মুরিদ করে দেবো আমার নবীজির কাছে, কারণ পীর তো জালালি ন, পীর রেজবি ন, পীর শর্ষিনা ন, পীর ফুরফুরা ন, পীর ফুলতুরি ন, পীর হলো ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুর্শেদা, আমার নবী হচ্ছে পীর। এ বাদাইমের গোষ্ঠী কর, তোরা যে ফির মুরিদি করস, তুগুরুকে ফিরে বেহস্ত দিবনি, আপনারা কালকে বলবেন আঙ্গু ফিরে বেহস্ত দিবে, কারণ আঙ্গু ফিরতে হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। এ বাদাইমের গোষ্ঠী শুন, আঙ্গু ফিরে আষ্টারা বেহস্তের মালিক, জি মা কথা কর না কও, জি আর নবী বেহস্ত দিত নাকি তোর বাহিনী দিব, তিন তারের এক মাথা, ওরে ফাঞ্জা তনে ফঞ্চবে না মানিল যেই জন, আমার নবীর হাতে হাত দিয়ে আসে পাইছে নিরঞ্জন, ওরে আমার অবুজ মন, আমার নবীজির দরবারে করো আত্মসমর্পণ। এখন কয়, এখন কো হুজুর আত মা আছে আর বাপ আছে, ওরে ব্যাক কল কইলো কি, আমি যদি বলি মায় কইছে নামাজ পড়িস না নামাজ ছাড়ি দিবি, বাপে কয় কষ্ট হয় রোজা থাকিস না রোজা ছাড়ি দিবি, তাহলে আল্লাহর হুকুমের কাছে মা বাবার হুকুম কিছুই না, কিছুই না, ও মা কথা কয় না, নামাজ যেইভাবে আল্লাহর হুকুম, রোজা যেইভাবে আল্লাহর হুকুম রে, বায়াতে রাসূল গ্রহণ করা আমার আল্লাহর হুকুম। অন গেছে বুড়ো গেছে দাঁড়ি হয়ে গেছে, হুজুর আরে মুরিদ করেন তুর বেড়া, ওরে আগ বাজারে মাওলা আলীর বয়স ছিল সাত, কত সাত, এবারে নবীর কাছে মুড়ি দিছে সাত বছরে, আগ বাজারে কোন বাজার বিভিন্ন দিকে যাই তা মাসিও কুলাইতে পারতাম না সময়, ঠাইল ভারি দিছে ওরে আগ বাজারে, কোন বাজার আনো বাজার কোনটা এনো, হবিগঞ্জ শাস্তাগঞ্জ বাজার, মা গো তো আমরা তো দূরের মানুষ কষ্ট হয়,
আঙ্গ দিকে গাঁটে গাঁটে বাজার বেড়া আবার আছে একটা শাখা কলিমনগর চৌরাস্তা। আচ্ছা কলিমনগর চৌরাস্তার মধ্যে আগ বাজার তো বোঝেন? জি জি, আগ বাজার মানে দুইটা দেড়টা একটা, মাছ ফ্রেশ সবজি ফ্রেশ। কিছু লোক আছে কয় সন্ধ্যার পরে যাবো, মাছের দাম একটু কমবো। এবার মাছটা কান্না দেয়া কয় এখনো হসে ন। এটা এই বাজার না বেড়া, জালালি এই বাজারের কথা কয় না। তো জালালি কোন বাজারের কথা কয়? ওরে কেহ করে বেসা কিনা, কেউ করে বেসা কিনা, কেউ বা কান্দে রাস্তায় পড়ে দর্বি যদি তারে সল মুর্শিদের বাজারে। ওই বাজারের কথা বলতেছি। ওরে আগ বাজারে কোন বাজার? মাওলা আলী গেছে 7 বছরে আগে গেছে। আমার আল্লাহ কয় নবী গো আলী আগে আইছে আগে ফাইছে, আপনি যার মাওলা আলী ও তার মাওলা। আনা মদিনাতুল ইলম আলিউল বাবুহা, মে শরীয়ত আলী শরীয়তের টুকরা, মে তরিকত আলী তরিকতের টুকরা, মে হাকিকত আলী হাকিকতের টুকরা, মে মারেফাত আলী মারেফাতের টুকরা, আমার নবী কয় আলী মেরা টুকরা। মনরে আমার নবীজি সিন্ধু খইয়া মারেফাতের তালা দিয়া হাসান হুসেন রাখছে ডানে বাঁ। ওরে মাফাতে মা শিকল হইয়া সিন্ধুকটা রাখছে আটকাইয়া ছাবি দিছে আলী মর্তু যায় রে মন পাগলা মনুরায়, ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়, ও তুই ডুব দিলি না চুপ খালি না এসকের দরিয়ায় রে মন পাগলা মনুরায়, ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়। কলরাব গুজার মরে দে হালে সুখ, কলরাব গুজার মরে দে হালে সুখ, ফেসে মর দে ফামেলে কামেলে সুখ। এবার আইসন বুড়া বয়স ওরে শের বাজারে এটা ডাক বাজার। কোন বাজার? শের বাজার। যেস এক্সপায়ার ডেট নাই বই রয়েছে আর কি। আগ বাজারে গেলে পরে রে কত মনি মুক্তা হামিলে, শেষ বাজারে গেলে পরে কি না আনিকো ফালে মিলে। এডি কি তো ওকে টান দি সোলাস, ওকে লালুকে টান দি ওনা সোলাস দিত না। কাগজের ফুলে কবু ভ্রমর আসে না, মরা গাছে কখনো ফুল ফুটে না। এটি ফুল না, এটি ফুলের মতো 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 ফুলের মতো। যখন ফুলে মধু ছিল রে ভ্রমর আস্ত দলে দলে, আমি কি আমার ছেলে বাফুতে বাজারে যায় বেন মাইন্ড বুঝাইতেছি। জি জি জি, মানছি তো জানা আছে বাফুত। জি না, আমার কথা কোনা কা বাদ দেন। দাদা নাতি যায়, দাদার বয়স 80 নাতির বয়স 20, স্কুল ছুটি দিছে, মায়েরা কি দাদার দিকে চায় না নাতির দিকে? কে রে করি দাদার দিকে চায়, কার দিকে চায়? বুড়িয়ার ডেট নাই, এলাই বুড়িয়ার দিকে চায় না। এই শোনো, যখন ফুলে মধু ছিল রে প্রমোর আস্ত দলে দলে, আর কি রে আ শিবে প্রমোর, আর কি রে আ শিবে প্রমোর, ফুলের কুমোর ওল কলি শুকাইলে, মুর্শিদ ফদে প্রেম ভক্তি হইল না মন হবার কালে। এই জন্য বেড়া বায়াত রাসুল গ্রহণ করিস কামেল মোকাম্মেল একজন ফিরের কাছে। আমার নবীজি আছে কোথায়? নবীজি কোথায় এখন? কি কোথায় আছেন আপনারা? ভিতরে ভিতরে জাহান্নামের ভিতরে নবীজি রহমাতাল্লিল আলামিন।
আল্লাহ কয় আগুন তুই নিজে শেষ হয়ে যাবি, তাড়াতাড়ি ধর্ম থেকে বিচ্যুত হ। তো আগুন ঠান্ডা হয়ে গেছে, পরিবেশটা মনে হয় বেহস্ত হয়ে গেছে। তাহলে আর নবী যেন যা, এটা দুর্যোগ হইল বেহস্ত হয়ে যায়। তাহলে নবীর গোলামেরা বেহস্ত চায় না, দুর্যোগ রেও ভয় করে। নবীর গোলামেরা চায় আমার নবীর কথা কন ঠিক কি। আমার নবীজি এবারে দেখবি, আহ তখন নামাজ দেখত না, কারণ নামাজ হয় না তো দুর্যোগ গেছে। আমার কথা কনা কা রোজাতে রায় নয় এলাই দুর্যোগ গেছে তে। আমার নবী তখন নামাজ দেখবে না, আমার নবী তখন রোজা দেখবে না, আমার নবী দেখবে অন্তরে নবীর প্রেম আছে নি। এ কিঞ্চিত কিঞ্চিত পরিমাণ, জাররা জাররা পরিমাণ যদি প্রেমের খুশবু থাকে রে, আল্লাহর কসম আমার নবী তারে লইয়া জান্নাতে যাইব, জাহান্নামের ভিতরে ঢুকবো, জাহান্নামের গেইটে রে নবী থাকিব দাঁড়াইয়া। ওরে ফাফি তাফি উম্মতের গো নবী, ওই নিতে পার করি গো নবী, আপনি নবী নবী উলাম্বি আপনার জন্য বানাইয়াছে গো আমার আল্লাহ, ওই সারাটা দু নবী আপনি নবী নবী উলাম জান্নাতে রহম মালিক গো নবী। কিসের মালিক? জান্নাতের মালিক। এখন যারা শেরেক করে না, যারা বেদাত করে না, ভালো মানুষ যারা, কালকে কইব তুঙ্গ জালালি তো শেরেক করছে, আপনি কবেন কেমনে? কইব বেহস্ত হলো আল্লাহর, তুঙ্গ জালালি কইছে নবীর বেহস্ত, তো আল্লাহর লগে মিলাই হালাইছে, তুঙ্গ শেরেকি জালালিও বড্ডা শেরেকি। তখন আপনি কইবেন আমরা শেরেক করি না, আমরা শেরেকের দ্বারধারি, কারণ আমার নবী কইছে আমার উম্মত গুনাহ করবে, লেকিন আমার গুনাহগার উম্মত শেরেক করবে না। নবী বেহেশতের মালিক, এ কথাগুলো যদি শেরেক হয় আল্লাহর কসম জগতে সবাই শিরক শিরক করে। সভাপতি সামনে বেলা আজকে মাহফিলে সভাপতি কই? তুই সভাপতি কাটাও তাই নই? আমি আগে খোঁজ করছিলাম, আর সভাপতি যদি না থাকবে না মাহফিলের, তো মাহফিল কেমনে চলবে? আবার 2 ঘন্টা হয়ে গেছে আপনার লাগে নতুন এলাকা জুড়াতে চাইছে আল্লাহ আব্বা। শুনেন, চুপ করেন, সবকিছু আবেগুলো হইতো না, বিবেকত লাগবে। জি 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 অবশ্যই। 1,20,000 টাকা হাদিয়া ওয়াজ করে 40 মিনিট, কথা কনাকা আর আপনারা কত টাকা দিবেন? আজ 2 ঘন্টা করছে, তাহলে আমার কাপড় আদায় হয়ে গেছে। আমার কথা কনাকা, তাহলে জালালি টাকার দিকে চায় না, জালালি আমার নবীর মহব্বতের দিকে। আপনারা কটিয়া দিবেন মিয়া, আর গাড়ি বাড়াইতেছে 10,000 টাকা। জি জি, 6 ঘন্টা লাগি যাইতে, 6 ঘন্টা তো আমার জীবন তখন সার্থক হবে। মা গো, মা আর একটা বুড়া বাবা, বাবা আপনারা মাফ করে দিয়েন বা, কথা বলছি আমি গুনাগার তুচ্ছ না খান বা। তখনই আমার ওয়াজ সার্থক হবে, একটা লোক যদি আমার নবীর পাগল হয়। আরে বেড়া আমল চাইছ না, এলেম চাইছ না বেড়া, আমল করছে শয়তানে, এলেম ছিল আবু জাহেলের, এলেম আছে তৎপরে, এলেম আছে, এলেম তো আবু জাহেলের ছিল, কামল আছে, কামল তো শয়তান। আরে 9 লাখ বছর ইবাদতে, 9 লাখ বাদাই না তুই বাঁচবি কয় বছর? সত্য কথা, 60 বছর। ওরে
9 লাখ বছর ইবাদতে মাকরুমে না লতি ভাই আদম সেজদা না করিয়া তার নামাজ পড়েতে যায়। এলেম দেখিস না, আমল দেখিস না, প্রেম দেখ লোকটা প্রেমিক কিনা, প্রেমিক কিনা, প্রেমিক কিনা। ইয়ার পরে প্রেমিক যদি হয় তার আমলের দাম এলেমের দাম, কথা কন না কা। প্রেমিক যদি না হয় লাত্তি মারেন তার আমলে, লাত্তি মারেন তার এলেমে, কথা কন ঠিক কিনা। এটা আমার শহীদ ফারুকের হুজুরের কথা। সে যদি খানায় কাবার ইমাম হয়, পৃথিবীর শ্রেষ্ঠ মুফাসসির হয়, পৃথিবীর শ্রেষ্ঠ মুহাদ্দিস হয়, তারে আমরা জুতার সুক্তলিও মনে করি না যদি সে আমার নবীর দুশ্মন হয়। রিক্সাওয়ালা মুসলিমে তো মাথার তাজ যদি সে আশিক রাসূল হয়, তাহলে প্রেম দেখবা হৃদয় ভরা প্রেম আছে কিনা। প্রেম যদি থাকে তার আমলেরও দাম এলেমেরও দাম। আচ্ছা বা, এই যে আমরা যে জায়গাটার মধ্যে বসে রয়েছি এটা কি সরকারি জায়গা? আমি যে বসছিলাম একটা বাড়ির মধ্যে, কার বাড়ি কয়? আমি যে বসছি, হ্যাঁ, এককভাবে মারহাবা কর। আল্লাহ তারে যেমন দিছে ধন তেমন দিছে মন। ওরে ফিপরা খাইব বড় লোকের ধন, ও সোনা রে ফিপরা খাইব বড় লোকের ধন, বড় লোকের বাড়ি গাড়ি লক্ষ টাকার গয়না শাড়ি, বুঝতে হবে জালায়া লুণ্ঠন। এই লোকটা অনেক টাকা খরচ করছো, এই ফ্যান্ডেলটা কমসে কম 60,000 সন্তোষের নিচে না মাইক ফ্যান্ডেল, তাহলে কোল যা আছে বেটা। আল্লাহ তুমি লোকটা কি নাম আমি বুঝাইতে যাইয়া, আমরা সবাই আমার সাথে কথা কই, স্কুলের পশ্চিম দি বাড়ি কার বাড়ি আছে না? মাশাল্লাহ আব্দুল মতিনের বাড়ি। নোট দিস পয়েন্ট, আমি আমরা অনুরোধ করছি আর কথা করতেছি বাবা, আবেগ হইলে হইতো না, বিবেক লাগবে, আয় তো মানুষ। এখানে কি আর মেমোরি ঢুকে রাখছি নি মাগোটা হার্ড হার্ড? তাহলে আমার একটা লোক মূলা তোলা, একটা বেগুন তোলা, মূলা বুঝেন নি কি, মূলা চিনেন নি? ও নাসিল্লে শুনেন জামাই গেছে ওর বাড়িতে আর কি, তো শাশুড়ি মূলা দি মাছ দিয়ে দিনছে, মূলা দি গোস্ত দিয়ে দিনছে, মূলা সালাদ, মূলার খাড়া, সব মূলা, সব কি তো হরি বেড়ি জামাইরে বাতাস করতেছে, জামাই বা খান আইসেন তো আইসেন মূলার দিনে আইন ন, জামাই খান আইসেন তো আইসেন মূলার দিনে আইলেন না, জামাইকে কি দরে বাবা মূলার দিন এখন না এত মূলে, তো মূলার দিনে আইলে মনে বেড়ি আরে মাটি দিল মূলার দিন। আচ্ছা, এ মূলা তুললে কি আর গাছ থাকে নি? জোরে কন না, বেগুন তুললে থাকে, তো বেগুন তুলেন মূলা তুলেন না, উনি কি তা কইছে আপনি বুঝছেন উনারে সুযোগ দাও আর কি, আক কলের ইশারা ব্যাক কলের ধাক্কা, আপনার তো জ্ঞানী লোক, বেগুন তুলেন কাজে লাগবো, আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম, আরব আমিরাত থেকে আরব মানে আরব কান্ট্রি গুলা থেকে কয়েক হাজার লোক আমার ফোন দিয়ে হুজুর সালাবি ছিলাম, নবীর দুশ্মন ছিলাম, আমার ওয়াজগুনা শুনে আশিক রাসূল হইছি, আল্লাহর কসম আলহামদুলিল্লাহ। এক লোকে আমি কঠিন সালাবি ছিলাম, আপনার 173টা ওয়াজ শুনছি আমি এখন কঠিন আশিক রাসূল, আমার বিশ্বাস ছিল রওজাতে রাসূলুল্লাহ নাই, এখন বিশ্বাস আমার নবী রওজাতে হায়াতুন নবী জিন্দা নবী, আল্লাহু আকবার। এই জন্য বা বাসায় রেখেন এই না শুরু আরো কত আসবো, তাহলে আলহামদুলিল্লাহ আজকে যারা শুনছেন ইনশাল্লাহ পরবর্তীতে যদি তাইরি হুজুরের ফরম আইক ধরে আপনারা থাকবেন, আমার কি কথা কন না শোনেন, সবার সম্মান করেন, গলা থাকতে পারে, সুদ থাকতে পারে, এলেম থাকতে পারে, সুন্নি জামাতের একটা আপনা আলেমকে সম্মান দিবেন,
আল্লাহু আকবার এভাবে হট আমার একটা বেজ্জিত করে ফেলেছে আপনারা আমি এই প্রথমে এত বেজ্জিত দিয়েছি একটা বক্তা যখন আসলে আপনারা এইভাবে হুড়াহুড়ি করি এটা একটা আমার কাছে নিজের লাগছে আর কি এটা আপনাকে দোষ আপনারা চিনেন না যাক এই জন্য আমার বেলা না এটা কোনো আলেমের বেলা এটা করবেন না একটা ছোট্ট আলেম যদি আসে আমার নবীর মহব্বতে তাকে সম্মান দেখাই আল্লাহু আকবার কেউ বড় হইতে পারে কেউ ছোট হইতে পারে লেকিন কথা কিন্তু কোরআন তুই কইবো কোরআন তাই কইবো আর নবীর কথাই কইবো জি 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 আমার কথা কয় না জি তাহলে একটু সম্মান দিবেন আর যে সম্মান দিতেন ফাইতেন না সে সম্মান নিতেন না ফাইতেন না তাহলে মতিন সাহেবের বাড়ি ওটা জাহের মিয়ার বাড়ি মাশাআল্লাহ এবার আপনারা সবাই বলেন সবাই বলেন কথা না কইলে শেষ কথা কইলে একটু আসি কথা না কইলে শেষ স্কুলের পশ্চিম দি বাই ডাকার মতিন মিয়ার এই বাড়ির জায়গাটি মতিন সাহেবের ঠিক আছে নাও মাশাআল্লাহ আমি যে বাড়িতে বসছি সেই বাড়িটা কার এবার আপনারা সবাই শিরক করছেন স্পষ্ট শিরক এই শিরকটা যদি কেউ খণ্ডাইতে পারে আমি জিব্বাটা কাটিলাম এবার আপনারা শিরক করলেন এবার আমি আপনাদের মুনাফেক বানামো এখন জালালি সাহেব আইলাম মাহফিলো ইমানদার হইতাম আপনি কোন শিরুকি বানাইছেন মুনাফেকও বানাইবেন আরে জালালি শিরুকি বানাইয়া মুনাফেক বানাইয়া ইমানদার বানাইয়া দেওয়ার ক্ষমতা আছে শিরুক করছেন এবার মুনাফেক হন তো মুনাফেক কেডা মুনাফেক হলো এক মুখে যে দুই কথা কয় মুখে মুখে মিষ্টতা অন্তরে শত্রুতা দিলে মুখ এক না হলে তারে কয় মুনাফেক আল্লাহ কয় ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালে মিনান নার এবার বল আসমানের মালিক কে আল্লাহ জবান দিছে কেমনে করে আল্লাহ আল্লাহ যদি কথা বলেন আসমানের মালিক কে আল্লাহ জমিনের মালিক কে আল্লাহ একটু আগে কইলেন মতিন মিয়া এখন কোন আল্লাহ আই আমনা করে মুনাফেক মান আল্লাহ গেল আমরা নিজেরে হই গেছেন মুনাফেক মতিন মারা আল্লাহ দিছো না কথা দুটো কইছেন জি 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 আসমানের মালিক কে আল্লাহ জমিনের মালিক কে আল্লাহ একটু আগে কইলেন মতিন মিয়া তো মুখে আর কাজে কথা তো এক নাই হইয়া গেলেন মুনাফেক এবার ডাকদেন আল্লাহ আল্লাহ জোরে আল্লাহ আমরা না জানি ভুল করছি মাফসাই ফানাসাই না যাই না ভুল করিলে মাফ করে আল্লাহ আল্লাহু আকবার যাই না ভুল করবে যারা আমার আল্লাহর দুশমন তারা ফেরো না গো তাদেরই পাল্লা না যাই না ভুল করিলে মাফ করে আল্লাহ আল্লাহ মাফ করে দিছে অসুবিধা কি আচ্ছা বা হাকিকত বলেন এই জাগা জমির মালিক কেডা আপনি যে করলেন মতিন মিয়া এবার আপনার বিবেকে যদি কুত্তার গু না থাকে আমি কিন্তু কই না যে আপনার বিবেকে কুত্তার গু আছে আমি বলছি আপনার বিবেকে যদি কুত্তার গু না থাকে জ্ঞানী যদি হন তো বুঝবেন আল্লাহর জাগার মালিক আপনি হইয়া গেলেন শিরক হয় না আল্লাহর বেহেস্তের মালিক নবী হইলে বুঝি শিরক হয় তুমি যদি আল্লাহর জাগার মালিক হইতে পারো আমার নবী আল্লাহর বেহেস্তের মালিক হইতে তোমার পিছনে কোনো দলিল নাই আমার নবী মালিকের পিছনে দলিলের অভাব দেখেন দলিল আল্লাহ পাকের কোরআন কটা সুরা একশো সবচেয়ে ছোট সুরা সবচেয়ে দামি সুরা কি সবচেয়ে দামি সুরা কোনটা জোরে কর না নামাজের মধ্যে ইয়াসিন সুরা পড়েন নাই নামাজ হয়ে যাবে আমার কথা কন ফাতেহা না পড়লে তো এটা দামি যেটা না পড়লে নামাজ হবে না এটা সবচেয়ে দামি দামি আর সবচেয়ে ছোট সুরা হচ্ছে সুরা কাউসার আল্লাহ কয় ইন্না মানে গ্যারান্টি গ্যারান্টি দিচ্ছে কে
ইন্না মানে নিশ্চয়, আল্লাহ কয় ইন্না আও, তাই না? আল্লাহ দোনো, আমার আল্লাহ কয় নিশ্চয় আমি আপনাকে দান করেছি কাউসার। এখন তাফসীর খুলেন, তাফসীরের ভাষায় তাফসীর কারক কোন লিখতেছেন, খায়রান কাসিরান, বলেন খায়রান কাসিরান, জোরে কোন খায়রান কাসিরান, আরো জোরে খায়রান কাসিরান। আল্লাহ কয় বন্ধু আমার অফুরন্ত নিয়ামত, অফুরন্ত নিয়ামত, অফুরন্ত নিয়ামত আমি আপনাকে দান করে দিছি। ব্যস্ত কি নিয়ামত না কিয়ামত? জোরে কোন আল্লাহ কয় নিয়ামত নবীর দান করছে, তাহলে নবী বেহেশতের মালিক তোমার অসুবিধা কি? কিয়ে কথা কন না কেন? এই নবীও ফাঁক মানতে নারাজ। কিসের ফাঁক? ফাঁক হলো আল্লাহ, আল্লাহ ছাড়া বলে কেউ ফাঁক না। এবার শোনেন মৌলবী সাহেব কত নিচে নামতে পারে দেখেন। আচ্ছা বা নামাজ পড়তে অজু লাগবো নিও, উজু করলে কি হয়? পবিত্র উজু করলে কি হয়? এবারে আমার আব্বা আমার আম্মার লগে থাকছে, গোসল লাগবো নি, গোসল করলে কি হইব? পাক হইব। গোসলের ফরজ আছে নিও, জোরে কর না আছে, কয়টা? কয়হান জোরে কর, ফারেন নি সৌগা লোকে কমছে, খুশি হইতে পারে কি? তো এক লোকে খাড়াইছে, হুজুর আমি পারি, তো আমি বললাম বা ক, সেতে কয় লুঙ্গি গামছা সাবান, গোসলের ফরজ। কহুজুর আমি বেড়াইলে চাই সাবান ছাড়া লুঙ্গি ছাড়া গামছা ছাড়া গোসল করেন দেখি না, আমার এটা যুক্তি তো ঠিক আছে। আফসোস আফসোস আফসোস, মুসলমান হিসাবে এগুলা জানা এদিকে আর বুঝু না। আমি কিতা বুঝাইতে চাইতেছি, গোসল করলে কি হয়? পবিত্র হয়, পাক পাক। কি হয়? পাক হয়। ওযু করলে কি হয়? পাক হয়। এবার নামাজের জন্য ফাঁক না না ফাঁক? পাক। জায়গা ফাঁক? শরীর ফাঁক? জি। কাপড় ফাঁক? কাপড় ফাঁক। জি। আমি মৌরবীরে কই ব্যাক কর, তোর জায়গা ফাঁক, তুই নিজে ভাগ, আর নবী বুঝি না ভাগ, কত বড় ব্যাগ কর। ফাঁক পাঞ্জাতন মানতে চায় না, নবীর ভাগ মানে না, তে ভাগ, তার জায়গাও ভাগ, তার কাপড় ভাগ, আমার আহলে বায়াত বলে না ভাগ। কত বড় গুমরাহি এরা, কত বড় গুমরাহি, কত বড় গুমরাহি। আল্লাহ এ গুমরা থেকে আমার হামুয়া হামুয়া গ্রামবাসীর ইমান আকিদা তুমি দুরুস্ত করো, আমিন। আল্লাহ আমাদেরকে নামাজি বানাইয়া দাও, আমিন। আল্লাহ আমাদেরকে মা বাবার খেদমত করার ওয়ালা বানাইয়া দাও, আমিন। আল্লাহ আজকে যা শুনেছি আমার আমল করার তৌফিক দাও, আমার আশিকদেরকে আমল করার তৌফিক দাও, আমিন। আবা আমার আর কষ্ট দিয়েন না, আসেন আমরা নবীকে একটু সালাম দেই, ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম জি
এটা তো ফারুক কে কিদার দস্ত কেমন আছে হ্যাঁ জি কথা কই জি আমি কার জন্য কত চেরো আমার বিদায় করেছে জি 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 আমাকে তুমি কি ফারুক কে দাঁড়াইছো জি না কার সামনে দাঁড়াইছো নবী জি সামনে আদবি হও জি জি নামাজ আছে জি এবারে বলেন আমরা কি পুরুষ না মহিলা পুরুষ পুরুষরা নাবিতে হাত মহিলারা বুকে হাত জি যদি কেউ বেড়ি খাও নিজের বেড়া হইতে তুমি ঠিক অপমান করো জি নাই হে নবী আমরা র মরমের কালে ইয়া রাসূলুল্লাহ আপনাকে শিয়র পেলে থাকবে না মরণ যাতনা গোলামদের এই তবাসনা সনাত জামি ও খসালিহি সল্লু আলাইহি ওয়ালিহি আবার আমার অনেক কষ্ট দিছি আপনি করে জি না জেনা হুজুর আপনি কষ্ট করছেন মুসলমানের পরিচয় আল্লাহ কয় ইয়া আইয়ুহ আচ্ছা আমরা কি মুসলমান না হিন্দু মুসলমান খ্রিস্টান না বৌদ্ধ মুসলমান কেনে কেন মুসলমান দাঁড়িয়ে দেখলে না তুমি বললে জি না না জানলে না আল্লাহ কয় মাওলানা সাহেব ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়ালা তামতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন ওমা আল্লাহ কয় তোমরা মুসলমান না হই কবরে যাইও না তো আল্লাহ তো করে মুসলমান কয় না ওযু দাও না উঞ্চত আল্লাহ কয় মুসলমান আগে হ এটা হিন্দু কয় না তো করে কইছে তাহলে মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না হিন্দুর ঘরে জন্ম নিলে হিন্দু হওয়া যায় না না এটা যদি যাই তিন ঘন্টা লাগবে যদি আরো কোনোদিন আসে বলে হুজুর আজকে মুসলমান নিয়ে আওয়াজ করেন কারে নিয়া মুসলমান নিয়ে লাখো মুমিন হো মগর নেই ইমান নে কারাল নেই এত সোজা মুসলমানই মুসলমানের মর্যাদা আল্লাহর দরবারে আল্লাহর দরবারে কি কইতাম একটা একটা মুসলমান পৃথিবীর জন্য যথেষ্ট আল্লাহু আকবার একটা মুসলমান অন ইসরায়েলে মার্কা ইরাকে আফগানিস্তানে কাশ্মীরে বার্মায় এন শুধু মুসলমান আর মুসলমান মুসলমান আর মুসলমান ওমা কথা কয় না কা তাহলে আমরা এখনো মুসলমান হইতে পারি নাই ফাত চেষ্টায় আছি চেষ্টায় আছি চেষ্টায় আছি আল্লাহ যদি কবুল করে আমিন এটা ব্যাপক কথা তবে সংক্ষেপ করে বলে যাই যার ফিন নাই তার ফির শয়তান মাঝে বিহীন যেভাবে নৌকার কোনো হদিস নাই মুর্শিদ বিনে পীর বিনে মুসলমানের অস্তিত্ব নাই অস্তিত্ব নাই অস্তিত্ব নাই কামেল একজন ফিরের কাছে যাইবেন
মোকাম্মেলের কাছে বায়াত রাসূল গ্রহণ করবেন, মুসলমান হয়ে যাবেন। আল্লাহু আকবার। প্রত্যেকে সূরা ফাতিহা একবার পড়েন, ইখলাস শরীফ তিনবার পড়েন। আচ্ছা বা আমি কারো বাবার নাম রহমান, করিম, সগির, ওসমান, জমির কথা কয় না? করিমের ঘরে রহিম হয়েছে, ডাইন কানে আজান, বাম কানে ইকামত দিছে, মুসলমান হয়ে গেছে। আর হরিপদর ঘরে বলরাম হয়েছে, হেতের মা দিছে উলু উলু, হেতে হিন্দু হয়ে গেছে। আচ্ছা আমি জানতে চাই, হরিপদের ঘরে বলরাম রে ভাড়াইছে কে? আল্লাহ। জোরে কোন মিয়া? আল্লাহ। করিমের ঘরে রহিম রে ভাড়াইছে কে? আল্লাহ। আল্লাহ কি করিম রে বলরাম রূপে ভাড়াইতে পারতো না? বলরাম রে করিম রূপে ভাড়াইতে পারতো না? তখন একটা হিন্দু লোক যদি খাড়াই করছে খোদা, আরো যদি মুসলমানের ঘরে হারাইতে হয় তো মুসলমান হইতাম। আরে আমার দোষে আমি দোষী, তাই তো আমার গলায় ফাঁসি। ওরে বিচার হবে কর্ম অনুসার, বাঁধিব না আমার নির্দোষী মন ফরোয়ার দিঘা। চেষ্টা করেন মুসলমান হওয়ার, চেষ্টা করেন মুসলমান হওয়ার, চেষ্টা করেন। আল্লাহ আমরা চেষ্টা করতেছি, তুমি কবুল করে বলো না আমিন। আমি আপনাদের মুসলমান না এ কথা বলি না, বলতেছি আমরা মুসলমান হওয়ার চেষ্টা করতেছি, আমার আল্লাহ যেন কবুল করে বলো না আমিন। আরো জোরে বলো না আমিন। একবার তো মুনা দিছি বা, আসলে মুনাটা আমার ভাই কুছে একটু দেন, মুনাটা দিলে হয়তো কিছু মানুষের মরণ হইব আইব। তো আলহামদুলিল্লাহ মুনার তো লোক কিছু গাইছে, তখন সংক্ষিপ্ত স্বরে আমি দুই মিনিট একটু মুক্তাসার মুনা দিব। আলহামদুলিল্লাহ জি মুনা দিম। আল্লাহু আমিন। আল্লাহুম্মা আমিন। জোরে রাখবেন আল্লাহ, আল্লাহ আর আসতে কোন আল্লাহ, আল্লাহ। ও খোদা তোর বান্দারা তোর ডাকতেছে, তোর কি মায়া লাগে না রে খোদা? ইসালে সবের মাহফিলের খাতির আজকে আমরা মাফ করে দাও। আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন এগানা বেগানা ভাই বন্ধু আল্লাহ আহাল বর্গ খানদান কি খানদান আদম পর্যন্ত যারা কবরে, প্রত্যেকের আজকে মাফ করে দাও। আল্লাহ জিন্দার দোয়া মুর্দার জন্য, মুর্দার দোয়া জিন্দার জন্য কবুল। আমরা জীবিত যারা আছি প্রত্যেকদের জীবনের গুনাহ মাফ করে দাও। আমাদের মা বাবার জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমাদের খাস করে হায়াতে রিজিকে বরকত দিয়া দাও। আল্লাহ আমাদের মহামারী কোন রোগ দিও না, ছোটখাটো রোগ দিও, যে রোগ ডাক্তার দিতে পারে ফেরাসিটামল খেলে ভালো হয়। আল্লাহ ফতে গাড়ি আগুন ফানি অ্যাক্সিডেন্ট আমাদেরকে মরণ দিও না। আল্লাহ আমাদের কাছে যারা যারা দোয়ার ফাটিয়েছে প্রত্যেকের গ্রহণ করেন। আল্লাহ খাস করে আজকের মাহফিল ইন্তেজামিয়া কমিটি যিনি জামির মিয়া, জাহির মিয়া আমার ভাই, অক্লান্ত পরিশ্রম, অনেকগুলা টাকা পয়সা, আল্লাহ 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 আমি কি দিতাম, আমার মদিনার কদমে দিলাম, আমার বাবা হোসাইনের খাতিরে তুমি গ্রহণ করে নাও। আমিন। তার আব্বার কবরটাকে বেহেশতের বাগান মারাই দাও। আমিন। আল্লাহ তার আম্মা আসেনি? আল্লাহ এই মহিলা মহিষী নারী আবেদা তাহেরা সালে আরবি অবশ্যই মতো মহিলাকে ওলি বানাইয়া দাও। আমিন। আল্লাহ খাস করে আমরা যারা আছি এখানে প্রত্যেকের হোসাইনের গোলাম বানাইয়া দাও। আমিন। খাস করে নামাজ জামাতে পড়ার তৌফিক দাও। আমিন। এক হক্কাতি কামেল ফিরের মুকাল্লেল ফিরের মুরিদ হওয়ার তৌফিক দাও। আমিন। আল্লাহ জ্বলন্ত কয়লা হাতে রাখা সম্ভব, ঈমান রাখা সম্ভব হবে না, আমাদের ঈমানের জামিন আপনি খোদা হয়ে যান। আমিন। আল্লাহ আমার ভাই মতিন সাহেবকে আপনি কবুল করেন। আমিন। ইয়া আল্লাহ একজন একটা ছেলের জন্য দোয়া চাইছে, আল্লাহ সোহাগের জন্য দোয়া চাইছে, আল্লাহ সোহাগকে আপনি কবুল করেন। আমিন। এলাকায় অনেক ছেলে বিদেশে থাকে, আল্লাহ প্রত্যেকের রহমত বরকত দেন। আমিন। আল্লাহ খাস করে আসমানি বলা আসমানি তা প্রত্যেকের হেফাজত করেন। আমিন। আল্লাহ আমাদের বিবি ভাই বাচ্চাকে আপনি গ্রহণ করেন। আমিন। আল্লাহ আমাদেরকে নবীর প্রেম বুঝার তৌফিক দেন। আমিন। আমাদেরকে মুসলমান হিসেবে গ্রহণ করেন। আমিন। আমাদেরকে ইমানদার হিসেবে কবুল করেন। আমিন। আমরা যেদিন মতির পৃষ্ঠা শুয়ে যাব জামানে ফরিদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।